ସ୍ୱୟଂପ୍ରଭା କାର୍ଯ୍ୟକ୍ରମରେ ଯୋଗଦାନ କରିଥିବା ସମସ୍ତ ପାଠକ ପାଠିକା ମାନଙ୍କୁ ଶୁଭ ସନ୍ଧ୍ୟା। ଆଜିର ବିଷୟବସ୍ତୁ ହେଲା BHIC 106 ଦି ରାଇଜ୍ ଅଫ୍ ମଡର୍ନ ୱେଷ୍ଟ ଅର୍ଥାତ୍ ଆଧୁନିକ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଅଭ୍ୟୁଦୟ। ଏଇ ଆଧୁନିକ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଅଭ୍ୟୁଦୟକୁ ଦୁଇ ଭାଗରେ ବିଭକ୍ତ କରାଯାଇଛି। ଗୋଟିଏ ହେଉଛି ପ୍ରଥମ ଖଣ୍ଡ, ଆଉ ଗୋଟିଏ ହେଉଛି ଦ୍ୱିତୀୟ ଖଣ୍ଡ। ତେବେ ଆଜି ଏହି ଆଧୁନିକ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଅଭ୍ୟୁଦୟର ପ୍ରଥମ ଖଣ୍ଡ ବିଷୟବସ୍ତୁ ଉପରେ ଆମେ ଆରମ୍ଭ କରିବା। ଆଜିର କାର୍ଯ୍ୟକ୍ରମରେ ଆଧୁନିକ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଅଭ୍ୟୁଦୟର ଇଣ୍ଟ୍ରୋଡକ୍ସନ୍ ବା ଉପକ୍ରମ ବିଷୟରେ ଆଜି ଆଲୋଚନା କରାଯିବ। ପ୍ରଥମେ ଆମେ ଜାଣିବାକୁ ପଡ଼ିବ ଯେ ଆଧୁନିକ ପାଶ୍ଚାତ୍ୟ ସଭ୍ୟତା ବା ଆଧୁନିକ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତ ବା ଆଧୁନିକ ପାଶ୍ଚାତ୍ୟ ରାଷ୍ଟ୍ର ସମୂହ କଣ। ତାହେଲେ କାହିଁକି ଆଧୁନିକ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ପୁଣି ଅଭ୍ୟୁଦୟ ଘଟିଲା, କାହିଁକି ଆକୁ ରାଇଜ୍ ଅଫ୍ ମଡର୍ନ ୱେଷ୍ଟ ବୋଲି କୁହାଗଲା, ଯେ କେତେବେଳେ ଏହାର ଗୋଟେ ପତନ ହେଇଥିଲା କି ଯାହାଫଳରେ କି ଆକୁ ଆମେ ଆଧୁନିକ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଅଭ୍ୟୁଦୟ ବୋଲି ଆମେ ଆଜି ପରିଗଣିତ କରିଛେ। ଯେତେବେଳେ ଭୂପୃଷ୍ଠର ଉତ୍ପତ୍ତି ହେଲା ଏବଂ ପରେ ପରେ ଜୀବ ଜଗତ ପ୍ରାଣୀ ଜଗତର ସବୁ ସୃଷ୍ଟି ହେଲା, ସେଇଠାରୁ ଆଜି ପର୍ଯ୍ୟନ୍ତ ଅନେକ ସଭ୍ୟତା, ଅନେକ ଜଗତ, ଅନେକ ଭୂପୃଷ୍ଠର ଘଟିଯାଇଥିବା ଅନେକ ସଭ୍ୟତାର ଉତ୍ଥାନ ଘଟିଛି ଏବଂ ପତନ ମଧ୍ୟ ହୋଇଛି। ତେଣୁ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଅନେକ ଦିନ ପୂର୍ବରୁ, ହଜାର ହଜାର ପୂର୍ବରୁ ତାର ମଧ୍ୟ ପତନ ଘଟିଥିଲା। ଅର୍ଥାତ୍ ପତନ ଏଇଥିପାଇଁ ହେଇଥିଲା ଯେ ହୁଏତ କିଛି ଅନ୍ଧବିଶ୍ୱାସ, କିଛି କଳଙ୍କିତ ପ୍ରଥା, କିଛି ଶୋଷଣ, କିଛି କଷଣ, ଯାହାଫଳରେ କି ସେ ଜଗତ ବା ପାଶ୍ଚାତ୍ୟ ରାଷ୍ଟ୍ର ସମୂହର ପତନ ଘଟି ଘଟି ଚାଲିଲା। ଏବଂ ଏସବୁ ପତନ ପଛରେ ଅନେକ ଗୁଡିଏ ଐତିହାସିକ କାରଣ ରହିଛି, ଅନେକ ଗୁଡିଏ ପ୍ରତ୍ନତାତ୍ତ୍ୱିକ କାରଣ ବି ରହିଛି ଯୋଉଥି ଯୋଗୁ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ପତନ ଘଟିଥିଲା ଏବଂ ତାର ଅଭ୍ୟୁଦୟ ପାଇଁ ଅନେକ ବର୍ଷ ଲାଗିଥିଲା। ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଯେତେବେଳେ ପତନ ହେଲା, ସେତେବେଳେ ଏ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତରେ ଗୋଟେ ଅନ୍ଧକାର, ଗୋଟେ ଅନ୍ଧବିଶ୍ୱାସ ଶାସନ କଲା ଭଳି ଦୀର୍ଘ ଦିନ ଅନ୍ଧକାର ଭିତରେ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଅଧିବାସୀମାନେ ସେ ସମୟକୁ ଅତିବାହିତ କରିଥିଲେ। ତେବେ ଏ ଅନ୍ଧବିଶ୍ୱାସ ମଧ୍ୟରେ ଅନେକ ଦିନ ରହିଲା ପରେ ସେ ଅଧିବାସୀମାନେ ଆଉ ନିଜକୁ ଗୋଟେ ଶୃଙ୍ଖଳିତ ମନେ କରିପାରିନଥିଲେ, ଯାହାଫଳରେ କି ପରବର୍ତ୍ତୀ ପର୍ଯ୍ୟାୟରେ ଏହି ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ପୁନର୍ବାର ଆଉ ଥରେ ଅଭ୍ୟୁଦ ହେଲା, ଅର୍ଥାତ ପୁନର୍ଜନ୍ମ ହେଲା, ଅର୍ଥାତ ପୁନଃ ସଂସ୍କାରିତ ହେଲା। ଏହାର ପଛରେ ଅନେକ ଐତିହାସିକ ମତ ସବୁ ରହିଛି, ଅନେକ ଐତିହାସିକ ମାନେ ସ୍ୱ ସ୍ୱ ମତ ପ୍ରଦାନ କରିଛନ୍ତି, ସେମାନେ ସ୍ୱ ସ୍ୱ ଗ୍ରନ୍ଥ ରଚନା କରିଛନ୍ତି, ଯାହାରି ମାଧ୍ୟମରେ ସେମାନେ ଏହି ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଅଭ୍ୟୁଦୟ ବିଷୟକୁ ସୁଚାରୁ ରୂପେ ସ୍ପଷ୍ଟ ଭାବରେ ସେ ଉଲ୍ଲେଖ କରି ଚାଲିଛନ୍ତି। ଏ ପର୍ଯ୍ୟନ୍ତ ମଧ୍ୟ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଅଭ୍ୟୁଦୟ ବିଷୟରେ ଅନେକ ଆଲୋଚନା ଚାଲିଛି, ଅନେକ ଲେଖନୀ ମଧ୍ୟ ଚାଲିଛି। ତେବେ ପ୍ରଥମେ ବୁଝିବାକୁ ପଡିବ ଯେ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତ କଣ, କାହାକୁ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତ ବୋଲି କୁହାଯାଏ, ଏବଂ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତକୁ ଐତିହାସିକ ମାନେ ଅନେକ ପର୍ଯ୍ୟାୟରେ, ଅନେକ ବିଭାଗରେ ମଧ୍ୟ ବିଭାଜିତ କରିଛନ୍ତି। କାରଣ ପ୍ରତ୍ୟେକ ସଭ୍ୟତା ହଉ, ପ୍ରତ୍ୟେକ ଦେଶ ହଉ, ପ୍ରତ୍ୟେକ ଦେଶର ଇତିହାସକୁ ଐତିହାସିକ ମାନେ ଭିନ୍ନ ଭିନ୍ନ ମତକୁ ନେଇ ତାକୁ ବିଭାଜନ କରିଛନ୍ତି। ଉଦାହରଣ ସ୍ୱରୂପ ଯେଭଳି ଭାରତ ଇତିହାସକୁ ପ୍ରାଚୀନ ଭାରତ ଇତିହାସ, ମଧ୍ୟଯୁଗୀୟ ଭାରତ ଇତିହାସ, ଆଧୁନିକ ଭାରତ ଇତିହାସ ଏବଂ ଭାରତର ସ୍ୱାଧୀନତା ସଂଗ୍ରାମ ନାମରେ ନାମିତ କରିଛନ୍ତି, ଠିକ ସେଇଭଳି ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଇତିହାସକୁ ମଧ୍ୟ ଐତିହାସିକ ମାନେ ବିଭିନ୍ନ ଭାଗରେ ବିଭକ୍ତ କରିଛନ୍ତି। ତାହା ହେଉଛି ଏର୍ଲି ମଡର୍ନ ଏଜ୍, ଅର୍ଥାତ୍ ପ୍ରଥମ ଆଧୁନିକ ଯୁଗ ବା ପ୍ରଥମ ଆଧୁନିକ ଜଗତ। ଏ ଯୋଉ ଆଧୁନିକ ସଭ୍ୟତା, ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଯୋଉ ଆଧୁନିକତା, ତାକୁ ମଧ୍ୟ ଐତିହାସିକ ଏଭଳି ବିଭିନ୍ନ ଭାଗରେ ସେ ବିଭକ୍ତ କରିଛନ୍ତି। ତ
তাহলে কাহাকু নেইকি সেমানে বিভক্ত করিছেন্তি, যেতেবেলে এই পাশ্চাত্য জগত পতন হইকি রহিথিলা এবং কোউ কোউ কারণকু নেই এ পাশ্চাত্য জগতর উত্থান হেলা, এবং পাশ্চাত্য জগতর উত্থান পরে ঐতিহাসিক মানে কাহাকু ভিত্তি করি এই পাশ্চাত্য জগতর উত্থানকু পুনি বিভিন্ন শ্রেণীরে বিভক্ত করিছন্তি, তাকু মধ্যে আমি এই উপক্রম মাধ্যমে যদি ন জানিবা তাহলে আমি এ বিষয়বস্তু ভিতরকু আমি প্রবেশ করিপারিবা না। তবে আধুনিক পাশ্চাত্য জগতর যে অভ্যুদয় হেলা এহার প্রথম পর্যায়কু প্রথম আধুনিক পাশ্চাত্য জগতর অভ্যুদয় বলে কুহযায়। তবে যে পাশ্চাত্য জগত এবং আধুনিক পাশ্চাত্য জগত, আধুনিক পাশ্চাত্য জগত হেলা মডার্ন রাইজ অফ মডার্ন ওয়েস্ট, এবং প্রথম আধুনিক পাশ্চাত্য জগত হেলা এর্লি মডার্ন ওয়েস্ট। তাহলে আমার ইতিহাস, প্রকৃত ইতিহাস, বিশ্বর প্রকৃত ইতিহাস এ পাশ্চাত্য জগতর হি সৃষ্টি হয়েছে। গ্রিক দেশরে সেই হেরোডোটাস এবং থুসিডাইডিস সেই মানে হি ইতিহাসর জনক থিলে, যে মানে থিলে পাশ্চাত্য জগতর ঐতিহাসিক। হেরোডোটাসঙ্কর ইতিহাস গোটে সাহিত্য শৈলী উপরে আধারিত থিলা বেলে থুসিডাইসঙ্কর ইতিহাস বিজ্ঞর জনক সেই দুই জন থিলে ইতিহাসর প্রতিষ্ঠাতা, যে মানে কি পাশ্চাত্য জগতর হি আসিথিলে। ইতিহাস কহিলে পাশ্চাত্য জগতর ইতিহাস হি বুঝায়। দ হিস্ট্রি অফ ওয়ার্ল্ড ইজ দ হিস্ট্রি অফ ইউরোপ, এবং ইউরোপ কহিলে সে পাশ্চাত্য জগত হি বুঝায়। আমি যদি কহিবা কাহাকু কুহযায় পাশ্চাত্য রাষ্ট্র, আমি যদি কহিবা কাহাকু কুহযায় পাশ্চাত্য দেশ, তাহলে বিশেষ ভাবে বুঝাইব ইউরোপ মহাদেশ, আফ্রিকা মহাদেশ, আমেরিকা মহাদেশ, এসব দেশকে আমি সাধারণ ভাবে ধরি নিয়েছে যে ইয়ে হচ্ছে পাশ্চাত্য দেশ সমূহ। তবে এই যে পাশ্চাত্য দেশ সমূহ বিষয়ে কেবে এহাকু আধুনিক সভ্যতার রূপ দিয়া গলা, এহা কেবে ইতিহাস লেখন ভিতরকু আসিলা, আমি প্রথম পর্যায়ে জানিবার পড়িব। তেণু যে ইংলিশে রহিছি দি এর্লি মডার্ন পিটার, এই কথাটি বা এই শব্দটি প্রথমে 1970 মসিহারে ইতিহাসরে স্থান পাইলা, যাহাকু এর্লি মডার্ন বলি কুহযায়। ওয়েস্ট যায় মু যাইনি, কেবল এর্লি মডার্ন। তেণু 1970 মসিহারে প্রথমে আকু ইতিহাসরে স্থান দিয়া গলা, এবং পিটার ব্রুক নামে জনে ঐতিহাসিক প্রথমে তাঙ্কর 1972 মসিহা এবং 1978 মসিহারে দুইটি পুস্তক সে রচনা করেছিলেন, যে পুস্তকরে প্রথমে সে এই আধুনিক পাশ্চাত্য জগত বিষয়ে সে পুঙ্খানুপুঙ্খ ভাবে সূচনা দিয়েছিলেন। এবং সেই দুই পুস্তক হেলা বা পুস্তক দ্বয় হেলা ইংলিশে দুইটা যাক বহি ইংলিশে লেখা যাইছি, এবং সে ইংরেজিরে লেখা যাইথিবা পুস্তক দ্বয়ের নাম হলা পপুলার কালচার ইন এর্লি মডার্ন ইউরোপ, যাহাকি 1972 মসিহারে লেখা যাইছিলা। এবং তাঙ্কর আউ গোটিয়ে গ্রন্থ মধ্যে প্রকাশ পাইলা 1978 মসিহারে, তার নাম থিলা ইকোনমিক অ্যান্ড সোসাইটি ইন এর্লি মডার্ন ইউরোপ। এই পরিপ্রেক্ষীরে 1975 মসিহারে মধ্য নাটালিক জেমন ডাভিস সে মধ্যে গোটিয়ে গ্রন্থ রচনা করেছিলেন, যাহার নাম থিলা সোসাইটি অ্যান্ড কালচার ইন এর্লি মডার্ন ফ্রান্স। তেণু এই থেকে এই সব গ্রন্থ মানকরে সে বিদেশী ঐতিহাসিক মানে বা পাশ্চাত্য জগতর ঐতিহাসিক মানে প্রথমে এর্লি মডার্ন বা প্রথম আধুনিকতা বিষয়ে সম্যক সূচনা সেমানে প্রদান করেছিলেন। আমি সমস্তে জানিছে দ হিস্ট্রি অফ ওয়ার্ল্ড ইজ হিস্ট্রি অফ ইউরোপ, দ হিস্ট্রি অফ ইউরোপ ইজ দ হিস্ট্রি অফ ফ্রান্স, দ হিস্ট্রি অফ ফ্রান্স ইজ দ হিস্ট্রি অফ নেপোলিয়ন বোনাপার্ট। আমি সমস্তে জানিছে যে হিস্ট্রি কহিলে, ইতিহাস কহিলে সে পাশ্চাত্য জগতর হি আসিছি, সে পাশ্চাত্য জগতর ঐতিহাসিক মানে প্রথমে ইতিহাস স্থান দিয়েছিলে, প্রথমে ইতিহাস রচনা করেছিলে। তেণু এই দুই জন ঐতিহাসিক যে তিন খণ্ড গ্রন্থ রচনা করেছিলে, এই তিন খণ্ড গ্রন্থরে সে
ଏର୍ଲି ମଡର୍ନ ଉପରେ ବା ଆଧୁନିକ ବା ପ୍ରଥମ ଆଧୁନିକ ବିଷୟରେ ସେ ସମ୍ୟକ ସୂଚନା ପ୍ରଦାନ କରିଥିଲେ, ଯାହାଫଳରେ ଏହି ବିଷୟ ଇତିହାସରେ ସ୍ଥାନ ପାଇଲା ଏବଂ ଲୋକଲୋଚନକୁ ଏ କଥା ଆସିପାରିଲା। ଆମେ ଏ ପର୍ଯ୍ୟନ୍ତ ଆମେ ପଢ଼ିଲେ କ'ଣ ଆମେ ଜାଣିଲେ, ଏଠି ଏତିକି ଜାଣିଲେ ଯେ ଏର୍ଲି ମଡର୍ନ ବିଷୟରେ ଆମେ ଜାଣିନେ। ଏ ପର୍ଯ୍ୟନ୍ତ ଆମେ ୱେଷ୍ଟ ବିଷୟକୁ ଆସିନେ, ଆମେ ପାଶ୍ଚାତ୍ୟ ବିଷୟକୁ ଏପର୍ଯ୍ୟନ୍ତ ଆସିନେ। ତାହେଲେ ପାଶ୍ଚାତ୍ୟଟା କେମିତି ଆସିଲା, ୱେଷ୍ଟ ଏ ଯୋଉ ଶବ୍ଦ, ଏ ଶବ୍ଦଟି କେମିତି ଆସିଲା? ତେଣୁ ଏକ ଯୋଉ ବିଭାଜନ କରାଯାଇଛି, ବିଭାଜନ କରାଗଲା ପରେ ଯୋଉ ୱେଷ୍ଟ ଶବ୍ଦଟି ଆସିଲା, ଏ ୱେଷ୍ଟ ଶବ୍ଦଟି ଆସିବା ପାଇଁ ମଧ୍ୟ ଅନେକ ଐତିହାସିକ ମାନେ ସେମାନେ ମଧ୍ୟ ସେମାନଙ୍କର ସ୍ୱ ମତ ପ୍ରଦାନ କରିଛନ୍ତି ଯେ ୱେଷ୍ଟ ଯୋଉ ୱେଷ୍ଟ ଶବ୍ଦ, ଏ ଯୋଉ ପାଶ୍ଚାତ୍ୟ ଶବ୍ଦ, ଏହା କେମିତି ଲୋକଲୋଚନକୁ ଆସିଲା, ଏହା କେବେ ଇତିହାସରେ ସ୍ଥାନ ପାଇଲା, ଏହାକୁ ଐତିହାସିକ ମାନେ କେମିତି ତାକୁ ଗ୍ରହଣ କଲେ ଯେ ୱେଷ୍ଟ ବା ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତ ଏମିତି ଗୋଟିଏ ଶବ୍ଦ ରହିଲା, ଏମିତି ଗୋଟେ ବିଷୟ ରହିଲା, ଏମିତି ଗୋଟେ ଅଞ୍ଚଳ ରହିଲା ଯାହାକୁ ଐତିହାସିକ ମାନେ ଗୋଟେ ସ୍ୱତନ୍ତ୍ର ରୂପ ଦେଲେ। ତେଣୁ ଏ ଯୋଉ ପାଶ୍ଚାତ୍ୟ ଦେଶ, ଏ ଯୋଉ ପାଶ୍ଚାତ୍ୟ ରାଷ୍ଟ୍ର ସମୂହ, ଏ ଯୋଉ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତ, ଏ ଯୋଉ ପାଶ୍ଚାତ୍ୟ ଶ୍ରେଣୀ, ଏହାକୁ ଐତିହାସିକ ମାନେ ସ୍ୱତନ୍ତ୍ର ଭାବରେ ଗୋଟା ଲେଖନ କଲେ, ଯାହାଫଳରେ କି ଏହା ଏକ ସ୍ୱତନ୍ତ୍ରତା ଲାଭ କଲା, ଯାହାକୁ କୁହାଗଲା ଯେ ରାଇଜ୍ ଅଫ୍ ମଡର୍ନ ୱେଷ୍ଟ, ଅର୍ଥାତ୍ ଆଧୁନିକ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଅଭ୍ୟୁଦୟ। ଏବଂ ଏ ଯୋଉ ଅଭ୍ୟୁଦୟ ହେଲା, ଏ ଅଭ୍ୟୁଦୟ ପଛରେ ଅନେକ ଗୁଡିଏ ସବୁ କାରଣ ରହିଛି, ଯୋଉ କାରଣ ପାଇଁ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଅଭ୍ୟୁଦୟ ହେଇଛି ଏବଂ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଅଭ୍ୟୁଦୟ ଯୋଗୁଁ ଆଜି ବିଶ୍ୱରେ ମଧ୍ୟ ଆଜି ଅନେକ ପ୍ରକାରର ସଂସ୍କାର ହେଇଛି, ଅନେକ ପ୍ରକାରର ପରିବର୍ତ୍ତନ ହେଇଛି ଡ୍ୟୁ ଟୁ ଦି ଡେଭଲପମେଣ୍ଟ ଅଫ୍ ଦି ୱେଷ୍ଟର୍ଣ୍ଣ କଣ୍ଟ୍ରିଜ୍। ତେଣୁ ଏ ଯୋଉ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତ, ଏ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତ କେତେବେଳେ ଏହା ଅଭ୍ୟୁଦ୍ଧ ହେଲା ନା, ଯେତେବେଳେ ଏତିକି ବେଳେ ଅଭ୍ୟୁଦ୍ଧ ହେଲା, ଯୋଉ ସମୟରେ ତାଙ୍କର ରେନାନ୍ସା ସମୟ ଆସିଥିଲା, ରିବାର୍ଥ ହେଇଥିଲା ବା ଜ୍ଞାନର ନବୀକରଣ ହେଇଥିଲା ବା ଜ୍ଞାନର ପୁନର୍ଜାଗରଣ ହେଇଥିଲା ବା ଜ୍ଞାନର ପୁନଃ ସଂସ୍କାରଣ ହେଇଥିଲା। ତେଣୁ ଜ୍ଞାନର କେତେବେଳେ ପୁନଃ ସଂସ୍କାରଣ ହେଲା, ଏ ସମୟ ଗୋଟିଏ ସ୍ୱତନ୍ତ୍ର ସମୟ ଥିଲା, ଯୋଉ ସମୟରେ କି ଜ୍ଞାନର ସଂସ୍କରଣ ହେଇଥିଲା ବା ଜ୍ଞାନର ପୁନର୍ଜାଗରଣ ହେଇଥିଲା। ତେଣୁ ଯେତେବେଳେ ପ୍ରାଚୀନ ସଂସ୍କୃତିର ପତନ ହେଇଥିଲା, ଲୋକମାନେ ଖ୍ରୀଷ୍ଟ ଧର୍ମର ମୁଖ୍ୟ ପୋପଙ୍କର କଥାକୁ ମାନି ଚଳିଯାଇଥିଲେ, ଅନ୍ଧବିଶ୍ୱାସରେ ବୁଡ଼ିକି ରହିଥିଲେ, ପ୍ରାଚୀନ ସାହିତ୍ୟ ସଂସ୍କୃତିର ଅବସାନ ହେଇଥିଲା, ସେତେବେଳେ ଲୋକମାନେ କୌଣସି ଜ୍ଞାନ ବିଷୟରେ ସଚେତନ ନଥିଲେ, ଜାଗରଣ ନଥିଲେ, ଏବଂ ଏମିତି ଏକ ସମୟ ଆସିଲା ଯୋଉ ସମୟରେ କି ସେସବୁ ସାହିତ୍ୟ, ସେସବୁ ଦର୍ଶନ, ସେସବୁ ଜ୍ଞାନର ପୁନରୁତ୍ଥାନ ହେଲା, ପୁନର୍ଜାଗରଣ ହେଲା, ଯାହାକୁ ଇଂଲିଶରେ ରେନାନ୍ସା ବୋଲି କୁହାଗଲା ବା ଓଡ଼ିଆରେ ତାକୁ ନବଜାଗରଣ ବୋଲି କୁହାଯାଇଥିଲା। ଏଇ ନବଜାଗରଣ ପାଇଁ, ଏ ନବଜାଗରଣରେ କଣ ହେଇଥିଲା ନା, ନବଜାଗରଣର ପ୍ରଥମ ଉଦ୍ଦେଶ୍ୟ ଥିଲା, ନବଜାଗରଣ ହବାର ପ୍ରଥମ ଉଦ୍ଦେଶ୍ୟ ଥିଲା ଯେ କନଷ୍ଟାଣ୍ଟିନୋପଲର ଗୋଟେ ପତନ ହେଲା। କଣ ସେ କନଷ୍ଟାଣ୍ଟିନୋପଲ ବିଷୟରେ ଆମେ ଜାଣିବା ଯେ କନଷ୍ଟାଣ୍ଟିନୋପଲ ୱାଜ୍ ଦି କ୍ୟାପିଟାଲ ଅଫ୍ ୱିଜ୍ଡମ୍, ଯୋଉଟା ଜ୍ଞାନର ରାଜଧାନୀ ଥିଲା କନଷ୍ଟାଣ୍ଟିନୋପଲ, ଏକ ନଗର, ଏକ ସହର ଥିଲା ଯାହାକି ଗୋଟେ ଜ୍ଞାନର ନଗର ଥିଲା। ଏବଂ ଏହି ସ୍ଥାନରେ ଅନେକ ଲୋକ, କୋଉ ଦେଶର ଲୋକ ନା ଗ୍ରୀସର ଲୋକମାନେ ବହୁ ସଂଖ୍ୟାରେ ଏଠି ବସବାସ କରୁଥିଲେ। ଯୋଉ ଲୋକମାନେ ବସବାସ କରୁଥିଲେ ସେମାନେ ସାଧାରଣ ଲୋକ ନଥିଲେ, ସେମାନେ ବିଚକ୍ଷଣ ପଣ୍ଡିତ ଥିଲେ, ସେମାନେ ବିଚକ୍ଷଣ ସାହିତ୍ୟିକ ଥିଲେ, ସେମାନେ ବିଚକ୍ଷଣ ଦାର୍ଶନିକ ଥିଲେ, ସେମାନେ ବିଚକ୍ଷଣ ବୈଜ୍ଞାନିକ ଥିଲେ, ଯୋଉମାନଙ୍କର ବୁଦ୍ଧିରେ, ଯୋଉମାନଙ୍କର ଜ୍ଞାନରେ ପ୍ରଭାବିତ ହୋଇ ସେଠାର ଅଧିବାସୀମାନେ ବା ସେଇଠାରେ ରହିଥିବା ବିଭିନ୍ନ ଦେଶର ଲୋକମାନେ ଅନୁପ୍ରାଣିତ ହେଇଥିଲେ। ଏବଂ କନଷ୍ଟାଣ୍ଟିନୋପଲ ତାର ବିଜ୍ଞତା ପାଇଁ, ତାର ଜ୍ଞାନ ପାଇଁ ସେ ସ୍ଥାନ ପ୍ରସିଦ୍ଧି ଲାଭ କରିଥିଲା। କିନ୍ତୁ ଯେତେବେଳେ ଅଟମାନ ତୁର୍କୀମାନେ ସେ କନଷ୍ଟାଣ୍ଟିନୋପଲ ଉପରକୁ ଆକ୍ରମଣ କଲେ, ସେ ନଗରକୁ ଅଧିକାର କଲେ, ସେଇ ସମୟରେ ସେଠାରେ ଥିବା ଜ୍ଞାନୀ ଗୁଣୀମାନେ ବା ଗ୍ରୀସ୍ ଦେଶର ଯୋଉ ଜ୍ଞାନୀ ବ୍ୟକ୍ତିମାନେ
সে স্থান পরিত্যাগ করি পৃথিবীর বা বিশেষ করে ইউরোপ মহাদেশর বিভিন্ন স্থানক সে সব চালগলে যেমিতি আমার গোটিয়ে ছুটিয়া গপটিয়ে অছি থরে জনে সাধু পরিভ্রমণের যাওতিলে পরিভ্রমণের গলা বেলে যেতবেলে অসামাজিক লোক মানুষ যেটি সব দেখুথান্তি তাঙ্কু যেতবেলে পরিহাস করুথান্তি সেতবেলে সে সাধু জনক কহুথান্তি যেতবেলে ভালো ভালো লোক মানুষ জ্ঞানী গুণী লোক মানুষ পাখক আসিথান্তি বা সংস্পর্শে আসিথান্তি সেতবেলে তাঙ্কু কহন্তি যে তুমি মানে একাঠি ন রহি তুমি বিচ্ছিন্ন হয়ে যাও তোমাকে ভগবান করন্তু তুমি বিভিন্ন স্থানক চালি যাও তুমি কেবে বি একাঠি রহু না। এই সময় সাধুঙ্ক পাখে তাঙ্কর শিষ্য মানে থিলে একুটিয়া জায়গায় নির্জন স্থানরে পচারিলে আজ্ঞা আপন এ কথা কৌছন্তি যো মানে সন্ন্যাসী তাঙ্কু কৌছন্তি একাঠি রহ যো মানে অসামাজিক লোক তাঙ্কু কৌছন্তি একাঠি রহ যো মানে সামাজিক জ্ঞানী গুণী তাঙ্কু কৌছন্তি তুমি বিচ্ছিন্ন হয়ে যা তুমি বিভিন্ন স্থানক চালি যা এহা কোন কৌছন্তি সাধু জনক কৌছন্তি যো মানে অসামাজিক সেমানে একাঠি রহন্তু তাঙ্কর অসামাজিক গুণ তাঙ্কর বিশৃঙ্খলিত গুণ অন্য আড়ে প্রচারিত ন হো যো মানে জ্ঞানী গুণী সেমানে বিভিন্ন স্থানক চালি যাঁন্তু সেখানে সেমানঙ্কর জ্ঞান গারিবাকু সেমানে বিস্তারিত করন্তু প্রসারণ করন্তু লোকমানঙ্ক উপরে প্রভাব পড়ু লোকমানে সচেতন হন্তু লোকমানে তাঙ্ক জ্ঞানরে জ্ঞানী হন্তু তাঙ্ক বিদ্যারে বিদ্যালাভ করন্তু তাঙ্ক শিক্ষারে শিক্ষিত হন্তু। এহা থিলা সে সাধুঙ্কর ধারণা বা চিন্তাধারা। ঠিক সেইপরি যেতবেলে ভগবানঙ্কর আশীর্বাদ স্বরূপ অটোমান তুর্ক মানে বা তুর্কি অধিবাসী মানে কনস্টান্টিনোপল ভলি এক বিজ্ঞ নগরী উপরক আক্রমণ কলে সেতবেলে সেঠারে রহিথিবা গ্রীক দেশর বিভিন্ন পণ্ডিত মানে বিভিন্ন স্থানকু সব চালিগেলে এবং যো যো স্থানকু সেমানে চালিগেলে সেই সেই স্থান মানঙ্কর নাম থিলা কোন না নেপলস সিসিলি রোম ভার্জিনিয়া এইপরি অনেক স্থানকু সেমানে সব চালিগেলে এবং চালিযিবা সহিত সেমানঙ্কর সাথিরে যো যো সব গ্রন্থ নেইথিলে ভূগোল ইতিহাস গণিত দর্শন শাস্ত্র ভেষজ শাস্ত্র এসব যে শাস্ত্রকে সেটি নিয়ে সেটি মধ্যে সেমানে সেঠারে অধ্যাপনা কলে সেঠারে মধ্যে শিক্ষা প্রদান কলে যাহাফলরে সেসব স্থান রে লোকমানঙ্কর সচেতনতা জাগ্রত হলা সেসব স্থান মানঙ্করে লোকমানঙ্কর জ্ঞানর উদয় হলা এবং লোকমানে কোটা ঠিক কোউ জিনিসটা ভুল কোটা ন্যায় কোটা অন্যায় কোটা বিচারযুক্ত কোটা বিচারযুক্ত নুহ এসব কথা লোকমানে যেতবেলে জাঁপারে সেতবেলে সে অন্ধবিশ্বাস ভিতরে রহিবা পাই সে পোপঙ্কর ধর্মান্ধ কথাকু বিশ্বাস করিকি রহিবা পাই আউ বিশ্বাস কলেনি আউ সাহস বাঁধিলেনি সেমানে চালি আসিলে লোকলোচনকু চালি আসিলে লোকমানঙ্ক পাখকু চালি আসিলে জ্ঞানর প্রচার কলে লোকমানে সেইমানঙ্কর দ্বারা অনুপ্রাণিত হই আউ অন্ধবিশ্বাস অন্ধকার ভিতরে রহিবা পাই আউ পছন্দ কলে নাহি যাহা ফলরে কি পাশ্চাত্য জগতর মুখ খুলি গলা পাশ্চাত্য জগত গোটিয়ে যো পতন হই রহিথিলা দীর্ঘ বর্ষ ধরে অন্ধবিশ্বাস শাসনরে রহিথিলা পতন হইকি থিলা তাহার আজি অভুদ্ধ হেলা তাহার আজি উত্থান হেলা তেণু এই পাশ্চাত্য জগতর উত্থানর প্রথম কারণ থিলা কনস্টান্টিনোপলর পতন সিনা সে নগরর পতন হেলা কিন্তু পাশ্চাত্য জগতর উত্থান হেলা। সেইপরি ভাবরে এই পাশ্চাত্য জগতরে প্রথমে প্রিন্টিং প্রেস বা মুদ্রণ যন্ত্র বা ছাপাখানার প্রতিষ্ঠা আরম্ভ হলা। সেতবেলার বৈজ্ঞানিক মানে সেমানঙ্কর বৈজ্ঞানিক মতকু সেমানঙ্কর জ্ঞানকু সেমানঙ্কর অত্যাধুনিক কৌশলকু ছাপাখানা তৈয়ারিবা পাই নিবেশ করিথিলে কাহিকি সে পর্যন্ত পৃথিবীরে কোনসি ছাপাযুক্ত পুস্তক মিলু নথিলা তেণু ছাপাকল বা মুদ্রণ যন্ত্র আবিষ্কার করিবা দ্বারা প্রাচীন জগতর যেউ সবু প্রাচীন গ্রন্থ গুড়িক রহিথিলা ভারতবর্ষরে যেমিতি বেদ বেদান্ত উপনিষদ অষ্টাদশ পুরাণ শহে আট মহাপুরাণ যেমিতি সবু রহিথিলা সে সবু গ্রীক দেশরে বা পাশ্চাত্য জগতরে যেমিতি সাহিত্য দর্শন বিজ্ঞান ইত্যাদি সব রহিথিলা গণিত ব্যাকরণ এ যাহা সব রহিথিলা সে সবুর
ছাপা হেইপারিলা বা পব্লিশ হেইপারিলা বা প্রিন্ট হেইপারিলা। তেণু প্রথমে যেতবে জন গুটেনবর্গ যেতবে আবিষ্কার কলে তাঁকর মুদ্রণ যন্ত্র যাহা ছাপা কল বলে কুহযায় বা যাহা প্রিন্টিং মেশিন বলে কুহযায় তাহা প্রথমে যেতবে এই গ্রীসরে বা ইউরোপ মহাদেশের যেতবে আরম্ভ হলা সেই মহাদেশে অনেক পুস্তক রচনা হলা, অনেক পুস্তক ছাপা হলা, প্রাচীন গ্রন্থকু ছাপা গলা এবং এহা সাধারণত সাধারণ লোকমানক পাখরে পৌঁছিবারে অতি সহজ হলা এবং লোকমানক পাখরে পৌঁছি গলা পরে লোকমানে সেসবর জ্ঞানকু গ্রহণ কলে, লোকমানে সে জ্ঞান অধ্যয়ন কলে, লোকমানে সে জ্ঞানকু পঠন কলে এবং নিজ ভিতরে ন রাখি নিজ পরিবারে নিজ সমাজরে পরিবেশ ভিতরে সেই সবকু প্রচার করা চেষ্টা কলে অন্ধবিশ্বাস ভিতরক যা সাহস বাঁধিলে না। এই পরিপ্রেক্ষী মধ্যে অনেক বৈজ্ঞানিক মানকর অনেক মহান জননায়ক মানকর আবির্ভাব হয়েছিল সে ভিতরে লে কি সে ভিতরে লে কোপরনিকস সে ভিতরে লে সার আইজাক নিউটন সে ভিতরে লে মধ্যে পেটার বোকাসিও দান্তে মেকিয়াভেলি শেক্সপিয়র এইপরি অনেক বৈজ্ঞানিক লে অনেক দার্শনিক লে অনেক সাহিত্যিক লে যে মানে কি সে বিজ্ঞান গ্রন্থ সাহিত্য গ্রন্থ দর্শন শাস্ত্র সে সমস্তে স্বশ লিখনীরে সে আগেই আসিলে লেখাপাই যা কি আজ বিশ্ববিখ্যাত এক এক অমূল্য গ্রন্থ রূপে পরিগণিত হয়েছে। সেভাবে গ্রন্থ এই অত্যাধুনিক যুগের মধ্যে কৌশি ঐতিহাসিক হতু কি বৈজ্ঞানিক হতু বা দার্শনিক হতু সে গ্রন্থ বর্তমান পর্যন্ত লিখিপারি না। তাহা হচ্ছে গ্রীস দেশের কেবল অমূল্য সম্পদ নুহে সমগ্র বিশ্বর সে হচ্ছে অমূল্য সম্পদ। তেমন স্যার আইজাক নিউটন হতু কি কোপরনিকস হতু সে যা বি তথ্য সেতবে দিয়ে সে তথ্যকু তৎকালীন সমাজ গ্রহণ করা প্রস্তুত নথিলা। তেণু যেতবে কোপরনিকস তাঁকর সৌরমণ্ডল উপরে যেতবে যুক্তি বাড়িলে সূর্যর চতুপার্শ্বরে গ্রহ মানে ভ্রমণ করছেন এ কথাকু কেহি বি জনে গ্রহণ করে নথিলে এবং শেষরে মধ্যে তাঁকু ধর্মদ্রোহী বলে কোহা যাইথিলা, তাঁকু মধ্যে সমাজর বাসন্দ করিয়া পাই যোজনা করা যাইথিলা এবং এহা সত্ত্বে তাঁকর থিওরিকু তাঁকর মতবাদকু তাঁকর নিয়মকু সে ফেরাই নিয়ে নথিলে এবং সময় আসিছিলা বৈজ্ঞানিক এ সমাজ এ আধুনিক সমাজ তাকু গ্রহণ কলা তাঁকর নিয়মকু ধরি আজি বৈজ্ঞানিক মানে আগুকু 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 চলিছন্তি। ঠিক যেভাবে স্যার আইজাক নিউটন যেতবে মাধ্যাকর্ষণ শক্তি গ্রাভিটেশন অফ ল যেতবে নিয়ম প্রস্তুত কলে তাঁকু মধ্যে সেভাবে অসামাজিক লোকমানে বা অসামাজিক যুবক মানে অসামাজিক ব্যক্তি মানে তাঁকু মধ্যে অনেক থটা পরিহাস করেছিলে এবং স্যার আইজাক নিউটন কু মধ্যে অনেক থটা অনেক ভর্ষনা শুনিবাকু পড়িছিলা। স্যার ইউজাক নিউটন তাঁকর গতি সম্পর্কে যাহা সে কহিছিলে মাধ্যাকর্ষণ শক্তি বিষয়ে যাহা সে কহিছিলে সে বিশ্বরে খ্যাতি অর্জন করেছিলে মধ্যে সেতবেলার সমাজ তাঁক থিওরিকু তাঁক নিয়মকু গ্রহণ করিয়া পাই প্রস্তুত নথিলা। সেভাবে অঙ্গারকাম্ল গ্যাস উপরে চিকিৎসা বিজ্ঞান উপরে অনেক বৈজ্ঞানিক মানে সেমানে অহরহ গবেষণা করি স্বশ মত প্রদান করেছিলে যাহা কি তৎকালীন সমাজ গ্রহণ করে নথিলে মধ্যে পরবর্তী পর্যায়ে এ সমাজ গ্রহণ করিবা যোগু আধুনিক পাশ্চাত্য জগতর উৎপত্তি হয়েছিলা বা অভিজ্ঞ হয়েছিলা। আজি সেই সত্য কথা আধারে সেই সত্য রূপ দ্বারা পাশ্চাত্য জগতর অভিজ্ঞ হয়েছিল কিন্তু যেতবে পাশ্চাত্য জগতর অভিজ্ঞ হল যেতবে লোকমানের এক নূতন চিন্তাধারার উন্মেষ হল এই সময়ে লোকমানে সে পাশ্চাত্য জগতর সে প্রাচীন জগতর কথাবস্তু নেই জ্ঞানকু নেই আগুকু আগুকু যাওয়ার চেষ্টা করেছিলে এবং পাশ্চাত্য জগতর আধুনিকত্বকু
ସେମାନେ ଆମନ୍ତ୍ରଣ କରିଥିଲେ। ଏହି ପରିପ୍ରେକ୍ଷୀରେ ଆରମ୍ଭ ହେଇଥିଲା ଏହି ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତରେ ନୂତନ ସମାଜର ସୃଷ୍ଟି, ନୂତନ ଶିକ୍ଷା କେନ୍ଦ୍ରର ସୃଷ୍ଟି ଏବଂ ନୂତନ ସମାଜର ସୃଷ୍ଟି। ଏହି ଏହି ସମୟ ମାନଙ୍କରେ ଲୋକମାନଙ୍କର ମନରେ ଜ୍ଞାନର ଯେତେବେଳେ ନବୀକରଣ ହେଲା, ତାକୁ ଧରି ଲୋକମାନେ ସେମାନଙ୍କର ଶିକ୍ଷାନୁଷ୍ଠାନ ବି ପ୍ରତିଷ୍ଠା କରିଥିଲେ ଏହି ଗ୍ରୀସ୍ ଦେଶରେ। ଇଟାଲୀରେ ବୋଲୋଙ୍ଗ ଠାରେ ମଧ୍ୟ ପ୍ରଥମ ବିଶ୍ୱବିଦ୍ୟାଳୟ ସ୍ଥାପନ କରାଯାଇଥିଲା, ଯୋଉ ସେ ପ୍ରଥମ ବିଶ୍ୱବିଦ୍ୟାଳୟରେ ଅନେକ ଯୁବକ ମାନେ ସେତେବେଳେ ଅଧ୍ୟୟନ କରିଥିଲେ, ଯୋଉ ବିଶ୍ୱବିଦ୍ୟାଳୟ 11th century ଏକାଦଶ ଖ୍ରୀଷ୍ଟାବ୍ଦରେ ସେଠାରେ ପ୍ରତିଷ୍ଠା ଲାଭ କରିଥିଲା। ଯେତେବେଳେ ପୃଥିବୀରେ କୌଣସି ସ୍ଥାନରେ କୌଣସି ବିଶ୍ୱବିଦ୍ୟାଳୟ ପ୍ରତିଷ୍ଠା ଲାଭ କରିପାରି ନଥିଲା, କେବଳ ବୌଦ୍ଧ ଧର୍ମ ସମୟକୁ ଛାଡ଼ିଦେଲେ, ସେତେବେଳେ ଇଟାଲୀରେ ବୋଲୋଙ୍ଗ ଠାରେ ପ୍ରଥମ ବିଶ୍ୱବିଦ୍ୟାଳୟ ସ୍ଥାପନ କରାଯାଇଥିଲା, ଯୋଉଠି ବିଷୟବସ୍ତୁର ସୀମିତ ପାଠପଢା କରାଯାଇଥିଲା। ଯଦି ବା ସବୁ ବିଷୟ ପାଠପଢା ଆରମ୍ଭ ହେଇନଥିଲା, କିନ୍ତୁ ଯୋଉ ଯୋଉ ବିଷୟ ସବୁ ପାଠ ସେଠାରେ ଅଧ୍ୟୟନ କରାଯାଉଥିଲା ତାହା ମଧ୍ୟ ମୁଖ୍ୟ ମୁଖ୍ୟ ବିଷୟ ଥିଲା। ସେ ବିଷୟ ମଧ୍ୟରେ ଥିଲା ଆର୍କିଟେକ୍ଚର, ସ୍ଥାପତ୍ୟ କଳା ଏବଂ ସିପ୍ ବିଲ୍ଡିଂ, ବୋଟ ତିଆରି ବା ଡଙ୍ଗା ତିଆରି ବା ପ୍ରଣାଳୀ, ଏଗ୍ରିକଲଚର ବା କୃଷି କାର୍ଯ୍ୟ, ଭେଟେନାରୀ ମେଡିସିନ, ପ୍ରାଣୀ ଜଗତ ପାଇଁ ଔଷଧ, ମିଲିଟାରୀ ଟେକ୍ନୋଲୋଜି ବା ସାମରିକ ବିଦ୍ୟା, ଏସବୁ ବିଷୟବସ୍ତୁ ସେ ବୋଲୋଙ୍ଗ ଠାରେ ଅଧ୍ୟୟନ କରାଯାଉଥିଲା। ବିଶ୍ୱର ବା ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ବିଭିନ୍ନ ରାଷ୍ଟ୍ରରୁ ଅନେକ ଛାତ୍ରମାନେ ସେଠାରେ ଅଧ୍ୟୟନ କରୁଥିଲେ। ଯଦି ବା ପ୍ରାଥମିକ ପର୍ଯ୍ୟାୟରେ ଛାତ୍ରମାନଙ୍କର ସଂଖ୍ୟା କମ ଥିଲା, କିନ୍ତୁ ପରବର୍ତ୍ତୀ ପର୍ଯ୍ୟାୟରେ ସେ ଉପସ୍ଥାନ ଆସ୍ତେ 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 ବୃଦ୍ଧି ପାଇଥିଲା। ପରେ ପରେ ସେଇ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ବିଭିନ୍ନ ସ୍ଥାନରେ ବିଶ୍ୱବିଦ୍ୟାଳୟମାନ ପ୍ରତିଷ୍ଠା ହେଇଥିଲା ଏବଂ ନୂତନ ନୂତନ ବିଷୟ ଗୁଡିକ ଉନ୍ମୋଚନ ହେଇଥିଲା। ନୂତନ ବିଷୟରେ ଅଧ୍ୟୟନ କରିବା ପାଇଁ ନୂତନ ରାଷ୍ଟ୍ରମାନଙ୍କରୁ ମଧ୍ୟ ଯୁବକମାନଙ୍କର ବା ଛାତ୍ରଛାତ୍ରୀମାନଙ୍କର ଆଗ୍ରହ ବଢି ଚାଲିଥିଲା। ତେବେ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତରେ ଆଉ ଏକ ନୂତନ କଥା ଥିଲା, ଯେ ସେଇଟା ହେଉଛି ଖ୍ରୀଷ୍ଟୀୟ ଚତୁର୍ଦ୍ଦଶ ଶତାବ୍ଦୀ ପର୍ଯ୍ୟନ୍ତ ଗୋଟିଏ ପ୍ରଥା ରହିଯାଇଥିଲା ସେଇ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତରେ, ଯାହାକୁ କୁହାଯାଏ ସାମନ୍ତବାଦ ପ୍ରଥା। ଯୋଉ ସାମନ୍ତବାଦ ପ୍ରଥା ସେ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତରେ ପ୍ରଥମେ ଆରମ୍ଭ ହେଇଥିଲା ଏବଂ ଆରମ୍ଭ ହେବା ପଛରେ ମଧ୍ୟ ଅନେକ ଗୁଡିଏ କାରଣ ଥିଲା। ତେଣୁ ସେ ପ୍ରଥା ଆରମ୍ଭ ହେବା ପାଇଁ କେହି ଗୋଟିଏ ବ୍ୟକ୍ତିଗତ ବାଦେ କେହି ଯୋଜନା କରିନଥିଲେ, କିନ୍ତୁ ସେତେବେଳର ପରିସ୍ଥିତି ବାଧ୍ୟ କରିଥିଲା ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତରେ ଏଇ ସାମନ୍ତବାଦ ପ୍ରଥାକୁ ପ୍ରଚଳନ କରିବା ପାଇଁ। ଯେତେବେଳେ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ପ୍ରସିଦ୍ଧ ସମ୍ରାଟ ଯେତେବେଳେ ଚାର୍ଲମେନଙ୍କର ମୃତ୍ୟୁ ହେଲା, ସେତେବେଳେ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ସାଧାରଣ ଲୋକମାନେ ନିଜକୁ ସୁରକ୍ଷିତ ମନେ କରିନଥିଲେ ଏବଂ ନିଜର ସୁରକ୍ଷା ପାଇଁ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଅଧିବାସୀମାନେ ବା ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଲୋକମାନେ ନିଜକୁ ସୁରକ୍ଷିତ କରିବା ପାଇଁ ଅନେକ ପ୍ରୟାସ କରିଥିଲେ ମଧ୍ୟ କୌଣସିଥିରେ ନିର୍ଦ୍ଦିଷ୍ଟ ସ୍ଥାନରେ ସେ ଉପନୀତ ହେଇପାରିନଥିଲେ। ଏହି ସମୟରେ ଅନେକ ଧନୀ ବ୍ୟକ୍ତିଙ୍କ ପାଖରେ ଶରଣ ପଶିଥିଲେ, ଯେଉଁମାନେ କି ତାଙ୍କୁ ଆଶ୍ରୟ ଦେଇଥିଲେ। ଯୋଉଠି ଆରମ୍ଭ ହେଇଥିଲା ଏହି ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତରେ ସାମନ୍ତବାଦ ପ୍ରଥାର ପ୍ରଚଳନ। ତେବେ ଏଇ ଯୋଉ ସାମନ୍ତବାଦ ପ୍ରଥା ଆରମ୍ଭ ହେଲା ସେ ଚାର୍ଲମେନଙ୍କ ପରେ, ଯେତେବେଳେ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତରେ ଲୁଣ୍ଠନ ଚାଲିଲା, ଅସ୍ଥିରତା ଚାଲିଲା, ବିଶୃଙ୍ଖଳା ଚାଲିଲା, ସାମାଜିକ ବୈଷ୍ଣବ ଚାଲିଲା, ଏଇ ସମୟରେ ଲୋକମାନେ ଇତସ୍ତତ ହେଇଯାଇଥିଲେ। କଣ କରିବେ ବୋଲି ସେମାନଙ୍କ ମନରେ କୌଣସି ବୁଦ୍ଧି ଆସୁନଥିଲା। ଏହି ସମୟରେ ନିଜର ଧନଜୀବନକୁ ରକ୍ଷା କରିବା ପାଇଁ, ନିଜକୁ ରକ୍ଷା କରିବା ପାଇଁ ସେଇ ଶକ୍ତିଶାଳୀ ସେଇ ସାମନ୍ତ ଗୋଷ୍ଠୀ ବା ସେ ଜମିଦାର ଗୋଷ୍ଠୀ ବା ସେ ଧନୀ ଶ୍ରେଣୀଙ୍କ ପାଖରେ ନିଜେ ଶରଣ ପଶିଲେ, ଯୋଉଠୁ ଆରମ୍ଭ ହେଲା ସାମନ୍ତବାଦ ପ୍ରଥାର ଉତ୍ପତ୍ତି। ଏହି ମଧ୍ୟଯୁଗୀୟ ୟୁରୋପର ଇଏ ଗୋଟିଏ ପର୍ଯ୍ୟାୟ। ମୁଁ କହିଥିଲି ଯେ ଐତିହାସିକ ମାନେ ପ୍ରତ୍ୟେକ ଦେଶ ପ୍ରତ୍ୟେକ ମହାଦେଶର ଇତିହାସକୁ ବିଭିନ୍ନ ଭାଗରେ ବିଭକ୍ତ କରିଛନ୍ତି, ପ୍ରାଚୀନ, ମଧ୍ୟ ଏବଂ ଆଧୁନିକ। ତେବେ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଏ ଆଧୁନିକ ପର୍ଯ୍ୟାୟରେ
ଏହି ସାମନ୍ତ ପ୍ରଥାର ଉନ୍ମେଷ ଘଟିଥିଲା। ଯେଉଁ ସାଧାରଣ ଲୋକମାନେ ନିଜକୁ ସୁରକ୍ଷିତ ମଣିନଥିଲେ, ନିଜକୁ ସୁରକ୍ଷା ଦେବା ପାଇଁ ସେହି ଧନୀ ସିଲେକ୍ଟେଡ୍ ଲୋକମାନଙ୍କ ପାଖରେ ଶରଣ ପଶିଥିଲେ। ଯେଉଁ ଧନୀ ଲୋକମାନେ ଥିଲେ କୁହାଯାଉଥିଲା ତାଙ୍କୁ ସାମନ୍ତ ବୋଲି କୁହାଯାଉଥିଲା। ଏହି ସାମନ୍ତ ମାନେ ସେମାନଙ୍କୁ କେମିତି ସୁରକ୍ଷା ଦଉଥିଲେ, କାହିଁକି ସୁରକ୍ଷା ଦଉଥିଲେ, ତାହା ଥିଲା ଏକ ଆଲୋଚନାର ବିଷୟ। ଏହି ସମୟରେ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତରେ ପ୍ରଜାମାନଙ୍କ ସହିତ ରାଜାଙ୍କର କୌଣସି ସମ୍ପର୍କ ରହିଲା ନାହିଁ, ଯାହାଫଳରେ କି ରାଜା ପ୍ରଜାକୁ ଚିହ୍ନିଲେ ନାହିଁ, ପ୍ରଜା ରାଜାଙ୍କୁ ଚିହ୍ନିଲେ ନାହିଁ। ପ୍ରଜାମାନେ ସାମନ୍ତମାନଙ୍କ ଅଧୀନରେ ରହିଲେ, ସାମନ୍ତମାନେ ହେଲେ ପ୍ରଜାମାନଙ୍କର ପ୍ରଭୁ, ପ୍ରଜାମାନଙ୍କର ସର୍ବେସର୍ବା ହେଲେ ସେଇ ସାମନ୍ତମାନେ, ଯାହାଫଳରେ କି ରାଜା ପ୍ରଜାଙ୍କର ସମ୍ପର୍କ ଆସ୍ତେ ଆସ୍ତେ ତୁଟିଗଲା, ଆସ୍ତେ ଆସ୍ତେ କମି ଆସିଲା। ସାମନ୍ତ ଏବଂ ପ୍ରଜାମାନଙ୍କର ସମ୍ପର୍କ ବଢି ବଢି ଚାଲିଲା। ଏହା ଯେ କେବଳ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତର ଗୋଟିଏ ଅଞ୍ଚଳରେ ଥିଲା ବା ଗୋଟିଏ ଦେଶରେ ଥିଲା ତାହା ନୁହେଁ, ଜର୍ମାନୀରେ ହେଇଥିଲା, ରୋମରେ ହେଇଥିଲା, ଫ୍ରାନ୍ସରେ ହେଇଥିଲା। ଯଦି ବା ଏହାର ଆକୃତି, ଯଦି ବା ଏହାର ପ୍ରକୃତି ଅଳ୍ପ ବହୁତ ଭିନ୍ନ ଥିଲା, କିନ୍ତୁ ସାମଗ୍ରିକ ଦୃଷ୍ଟିରୁ ଦେଖିଲେ ତାହା ଏକ ପ୍ରକାରର ନିୟମ ଥିଲା, ଯାହାକୁ ସାମନ୍ତବାଦ ପ୍ରଥା ବୋଲି କୁହାଯାଉଥିଲା। ଏହି ସାମନ୍ତବାଦ ପ୍ରଥା ସମୟରେ ଲୋକମାନେ ବା ୟୁରୋପ ମହାଦେଶର ଅଧିବାସୀମାନେ ସେ ସାମନ୍ତମାନଙ୍କ ଅଧୀନରେ ରହିବା ପାଇଁ ବାଧ୍ୟ ହୋଇଥିଲେ। ଏହି ସାମନ୍ତମାନେ ଯେଉଁ ସବୁ ନୀତି କରିଥିଲେ ସେଇମାନଙ୍କ ପାଇଁ, ଯେଉଁମାନେ ଥିଲେ ସାମନ୍ତମାନଙ୍କ ଅଧୀନରେ ସେଇମାନଙ୍କ ପାଇଁ ଯେଉଁ ନିୟମ କରିଥିଲେ ତାକୁ ହିଁ ସାମନ୍ତବାଦର ନୀତି ବୋଲି କୁହାଗଲା। ତେଣୁ ୟୁରୋପ ମହାଦେଶରେ ବା ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତରେ ଅନେକ ଧନୀ ଲୋକମାନେ ଯେଉଁ ଥିଲେ, ସେ ଗୋଟିଏ ଗୋଟିଏ ଧନୀ ଲୋକମାନଙ୍କ ପାଖରେ ଅନେକ ସାଧାରଣ ଲୋକମାନେ ମଧ୍ୟ ରହିଥିଲେ, ତାଙ୍କର ଆଶ୍ରିତରେ ରହିଥିଲେ। ତେଣୁ ଅନେକ ସାମନ୍ତମାନେ ଥିଲେ, ସେଇ ସାମନ୍ତମାନଙ୍କ ପାଖରେ ସହସ୍ର ହଜାର ହଜାର କୃଷକମାନେ ମଧ୍ୟ ରହିଥିଲେ, ଯେଉଁମାନଙ୍କୁ କୃଷି ଭୃତ୍ୟ ବୋଲି କୁହାଯାଉଥିଲା। ଆମେ ଆଉ ଟିକେ ପରେ ସେ ବିଷୟରେ ଆଲୋଚନା କରିବା। ତେବେ ଯୋଉ ସାମନ୍ତମାନେ ଥିଲେ ବା ସାମନ୍ତବାଦ ପ୍ରଥା ଥିଲା, ତାର ବୈଶିଷ୍ଟ୍ୟ ଥିଲା କଣ? ତାର ବୈଶିଷ୍ଟ୍ୟ ହେଲା ଯେ ସାମନ୍ତମାନେ ଦୁର୍ଗରେ ରହିବେ। ସେତେବେଳେ ସାମନ୍ତମାନେ ଯୋଉଠି ରହୁଥିଲେ, ଯୋଉ ସ୍ଥାନରେ ରହୁଥିଲେ, ବା ସେ ଜମିଦାର ମାନେ ଯୋଉ ସ୍ଥାନରେ ରହୁଥିଲେ, ବା ସେଇ ଧନୀ ଶ୍ରେଣୀର ଲୋକମାନେ ଯୋଉ ସ୍ଥାନରେ ରହୁଥିଲେ, ସେ ସ୍ଥାନକୁ ଦୁର୍ଗ ବୋଲି କୁହାଯାଉଥିଲା। ଦୁର୍ଗର ନିର୍ମାଣ ଶୈଳୀ ଭିନ୍ନ ଥିଲା, ଏବଂ ଯୋଉ ଜମିଦାର ମାନେ ଥିଲେ, ଯୋଉ ସାମନ୍ତ ମାନେ ଥିଲେ, ସେମାନେ ନିଜକୁ କେମିତି ଜମିଦାର କଲେ ନା? ସେମାନେ ରାଜାମାନଙ୍କର ଅତି ନିକଟତମ ଥିଲେ ପ୍ରଥମରୁ, ଏବଂ ରାଜାମାନେ ବା ସମ୍ରାଟ ମାନେ ସେମାନଙ୍କୁ ଅନେକ ଜାଗିର ଜମି ପ୍ରଦାନ କରି ସେମାନଙ୍କୁ ଜମିଦାରରେ ପରିଣତ କରାଇଥିଲେ। ସେ ଜମିର ସେମାନେ ମାଲିକ ଥିଲେ, ଏବଂ ଯେତେବେଳେ ରାଜା ପ୍ରଜାର ସମ୍ପର୍କ ତୁଟିଗଲା, ସେତେବେଳେ ପ୍ରଜାମାନଙ୍କର ସମ୍ପର୍କ ସାମନ୍ତମାନଙ୍କ ସହିତ ବଢି ବଢି ଚାଲିଲା। ତେବେ ସାମନ୍ତମାନେ ରାଜାମାନଙ୍କ ଠାରୁ ପାଇଥିବା ଜାଗିର ଜମିକୁ ତାଙ୍କ ଅଧୀନରେ ଥିବା କୃଷକମାନଙ୍କ ଦ୍ୱାରା ଚାଷ କାର୍ଯ୍ୟ ପ୍ରଚଳନ କଲେ, ଏବଂ ନିଜେ ଦୁର୍ଗ ମଧ୍ୟରେ ରହିଲେ। ଦୁର୍ଗରେ ଶତ୍ରୁ ଆକ୍ରମଣକୁ ପ୍ରତିହତ କରିବା ପାଇଁ ଦୁର୍ଗର ଚତୁଃପାର୍ଶ୍ୱରେ ଗଡ଼ ଖାଇ ନିର୍ମାଣ କରାଯାଇଥିଲା ବା ଘାଇ ନିର୍ମାଣ କରାଯାଇଥିଲା, ଯେଉଁଥିରେ ପାଣି ଭରପୁର ହେଇକି ରହୁଥିଲା, ଏବଂ ଦୁର୍ଗକୁ ଯିବା ଆସିବା କରିବା ପାଇଁ ସ୍ୱତନ୍ତ୍ର ଭାବରେ ବ୍ରିଜ ତିଆରି କରାଯାଇଥିଲା। କିନ୍ତୁ ଶତ୍ରୁ ଆକ୍ରମଣ ସମୟରେ ସେ ବ୍ରିଜକୁ ଖୋଲି ଦିଆଯାଉଥିଲା, ଯାହାଫଳରେ କି ଶତ୍ରୁ ସହଜରେ ସେ ଦୁର୍ଗ ଭିତରକୁ ପ୍ରବେଶ କରିପାରିବ ନାହିଁ କି ସାମନ୍ତମାନଙ୍କୁ ଆକ୍ରମଣ କରିପାରିବ ନାହିଁ। ଦୁର୍ଗର ଚତୁଃପାର୍ଶ୍ୱରେ ଗମ୍ବୁଜ ମଧ୍ୟ ରହିଥିଲା, ଏବଂ ସେ ଗମ୍ବୁଜ ପାଖରେ ଶତ୍ରୁକୁ ନିକ୍ଷେପ କରିବା ପାଇଁ, ଶତ୍ରୁକୁ ତଦାରଖ କରିବା ପାଇଁ ମଧ୍ୟ ସେଠାରେ ସୈନିକ ମାନଙ୍କୁ ମଧ୍ୟ ମୁତୟନ କରାଯାଉଥିଲା। ଏହି ପରିପ୍ରେକ୍ଷୀରେ ଦୁର୍ଗ ପାଖରେ ମାନୋର ନାମରେ କେତେକ ଜମି ରହିଥିଲା, ଯୋଉ ଜମି ଦୁର୍ଗକୁ ଲାଗିକି ରହିଥିଲା, ଯାହାକି ଦୁର୍ଗ ପାଖରେ ରହିଥିବାରୁ ସେଠାରେ ସାମନ୍ତ ମାନଙ୍କର ପ୍ରତ୍ୟକ୍ଷ ନଜର ମଧ୍ୟ ରହୁଥିଲା। ଏବଂ ଡିମେନେସ ନାମରେ ନାମ ଆଉ ଏକ ଜମି ମଧ୍ୟ ରହୁଥିଲା, ଯୋଉ ଜମିକୁ ସାମନ୍ତମାନେ ନିଜ ଅଧୀନରେ ହିଁ ରଖୁଥିଲେ।
ଆଉ ଯୋଉ ସବୁ ଅବଶିଷ୍ଟ ଜମି ରହିଥିଲା ସେ ସବୁ ଜମି ଗୁଡିକ କୃଷକ ମାନଙ୍କୁ ବା ସାଧାରଣ ଲୋକଙ୍କ ମାନଙ୍କ ମଧ୍ୟରେ ବଣ୍ଟନ କରାଯାଇଥିଲା, ଯୋଉମାନେ ସେ ସାମନ୍ତଙ୍କର ଜମି ସେମାନେ ଚାଷ କରିବେ ଏବଂ ଉତ୍ପନ୍ନ ଶସ୍ୟର ଲାଭାଂଶକୁ ଉତ୍ପନ୍ନ ଶସ୍ୟର ମୂଲ୍ୟକୁ ସେମାନେ ସାମନ୍ତକୁ ଦେବେ। ସାମନ୍ତଙ୍କ ପାଖରେ ରହିଥିବାରୁ ସାମନ୍ତଙ୍କର ବିନା ପରାମର୍ଶରେ ସେମାନେ ଅନ୍ୟତ୍ର ଯାତାୟତ କରିପାରିବେ ନାହିଁ। ସାମନ୍ତଙ୍କର ବିନା ପରାମର୍ଶରେ ସେଇ କୃଷିଭୃତ୍ୟ କୃଷକ ମାନଙ୍କର ପରିବାର ବର୍ଗ ବା ପରିବାରର ଅନ୍ୟ ସମସ୍ତ ସଦସ୍ୟମାନେ ଅନ୍ୟତ୍ର ଯାତାୟତ କରିପାରିବେ ନାହିଁ, ଉଚ୍ଚଶିକ୍ଷିତ ହୋଇପାରିବେ ନାହିଁ, ସେମାନେ ସାମନ୍ତଙ୍କର ବିନା ନିର୍ଦ୍ଦେଶରେ କୌଣସି କାର୍ଯ୍ୟ କରିପାରିବେ ନାହିଁ। କିନ୍ତୁ ଏତିକି ଥିଲା ଅପକାରିତା ଯେ ସାମନ୍ତଙ୍କ ପାଖରେ ସେମାନେ ସୁରକ୍ଷାରେ ରହୁଥିଲେ। ଏହି ସମୟରେ କୃଷକମାନଙ୍କୁ ମଧ୍ୟ ଦୁଇ ଭାଗରେ ବିଭକ୍ତ କରାଯାଇଥିଲା, ଗୋଟିଏ ଥିଲା ସ୍ୱାଧୀନ କୃଷକ ଆଉ ଗୋଟିଏ ଥିଲେ କୃଷି ଭୃତ୍ୟ। ତେଣୁ ଯୋଉମାନେ ଏ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତରେ ସ୍ୱାଧୀନ ଭାବରେ ରହି ଚାଷବାସ କରୁଥିଲେ ତାଙ୍କୁ କୁହାଯାଇଥିଲା ସ୍ୱାଧୀନ କୃଷକ, ଯୋଉମାନେ ସାମନ୍ତମାନଙ୍କ ଅଧୀନରେ ରହି ଚାଷ କାର୍ଯ୍ୟ ସମ୍ପନ୍ନ କରୁଥିଲେ ସେମାନଙ୍କୁ କୃଷି ଭୃତ୍ୟ କୁହାଯାଉଥିଲା। ଯୋଉମାନଙ୍କର ଜୀବନ ଥିଲା ଅତ୍ୟନ୍ତ ଦୟନୀୟ, ଯୋଉମାନଙ୍କର ଜୀବିକା ଥିଲା ଅତ୍ୟନ୍ତ ନିମ୍ନମାନର, କିନ୍ତୁ କଣ କରିବେ ସେତେବେଳେ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତରେ ଯୋଉ ପ୍ରକାରର ପରିସ୍ଥିତି ପରିଚାଳିତ ହେଉଥିଲା ସେଥିରୁ ମୁକ୍ତି ପାଇବା ପାଇଁ ସେମାନେ କେବଳ ସେଇ ସାମନ୍ତମାନଙ୍କ ଅଧୀନରେ ସେମାନେ ରହିଥିଲେ। ଏହି ସମୟରେ ଯେତେବେଳେ ସାମନ୍ତମାନଙ୍କ ମଧ୍ୟରେ ନାଇଟ୍ ଉପାଧି ପ୍ରଦାନ କରାଯାଉଥିଲା, ଆମେ ସାମନ୍ତବାଦ ପଢେଇଲା ବେଳେ ଏ ବିଷୟରେ ଆମେ ପୁଙ୍ଖାନ ଥିଲା, ସେତେବେଳେ ସେ ଉତ୍ସବରେ ମଧ୍ୟ ସାମନ୍ତମାନଙ୍କ ଅଧୀନରେ ଥିବା ସେ କୃଷକମାନେ ବିନା ପାରିଶ୍ରମିକରେ ସେ ଉତ୍ସବରେ ସେମାନଙ୍କର ପରିଶ୍ରମକୁ ସେମାନଙ୍କର ସମୟକୁ ସେମାନେ ଦାନ କରୁଥିଲେ। ତେବେ ସାମନ୍ତମାନଙ୍କର ଅଧୀନରେ ଯୋଉ ସବୁ କୃଷକମାନେ ଥିଲେ ସେ କୃଷକମାନଙ୍କୁ ସୁରକ୍ଷା ଦେବା ବା ସେମାନଙ୍କୁ କୌଣସି ବିଶୃଙ୍ଖଳାରୁ ଶୃଙ୍ଖଳିତ କରିବା ଏମାନଙ୍କର ପ୍ରଥମ କର୍ତ୍ତବ୍ୟ ଥିଲେ ମଧ୍ୟ ପରବର୍ତ୍ତୀ ପର୍ଯ୍ୟାୟରେ ଏ ଆଇନରେ କିଛି ଉଲ୍ଲଂଘନ ମଧ୍ୟ ହେଇଥିଲା। ତେଣୁ ସେଇ ସାମନ୍ତମାନେ ତାଙ୍କ ଅଧୀନରେ ଯାହା ଯୋଉମାନଙ୍କୁ ରଖିଥିଲେ ସେଇମାନଙ୍କୁ କୃଷିଭୃତ୍ୟ କୁହାଯାଉଥିଲା ବା ଇଂଲିଶରେ ତାଙ୍କୁ ସର୍ଫ କୁହାଯାଉଥିଲା। କିନ୍ତୁ ଏ କଥା ଏ ସ୍ଥିତି ଦୀର୍ଘ ଦିନ ଧରି ରହିପାରିନଥିଲା, ଏହା ପଛରେ ଅନେକ ଗୁଡିଏ ଅପକାର ଥିଲା। ଯଦି ବା ଉପକାର ଥିଲା, ଅପକାର ବହୁତ ଥିଲା। ଯୋଉ ଅପକାର ଯୋଗୁ, ଯୋଉ ଡିମେରିଟ୍ସ ଯୋଗୁ, ଡିସଆଡଭାଣ୍ଟେଜେସ୍ ଯୋଗୁ ସେଇ କୃଷକମାନେ ଦୀର୍ଘ ଦିନ ଆଉ ସାମନ୍ତମାନଙ୍କ ପାଖରେ ରହିପାରିଲେ ନାହିଁ, ଯାହାଫଳରେ ସେଇ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତରେ ସାମନ୍ତବାଦର ମଧ୍ୟ ଲୋପ ହେଲା। ତେଣୁ ଐତିହାସିକ ମାନେ କୁହନ୍ତି ସାମନ୍ତମାନଙ୍କ ଅତ୍ୟାଚାରରେ ଉତ୍ପୀଡିତ ହୋଇ କୃଷକମାନେ ପରବର୍ତ୍ତୀ ପର୍ଯ୍ୟାୟରେ ସେଠୁ ଚାଲି ଆସିଥିଲେ। କେହି କେହି କୁହନ୍ତି ପ୍ଲେଗ ରୋଗ ବ୍ୟାପିବାରୁ ଚାଲି ଆସିଥିଲେ, କେହି କେହି କୁହନ୍ତି ପ୍ରାକୃତିକ ଦୁର୍ବିପାକ ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତରେ ପଡିଥିଲା, ଯାହାଫଳରେ କୃଷକମାନେ ଆଉ ସ୍ଥାୟୀ ହେଇକି ରହିପାରିନଥିଲେ। ତେଣୁ ଅନେକ କାରଣ ସବୁ ରହିଛି ଯୋଉଥିପାଇଁ ସେମାନେ ଚାଲି ଆସିଥିଲେ, କିନ୍ତୁ ପ୍ରକୃତରେ କାରଣ ଥିଲା ଜନସଂଖ୍ୟା ହ୍ରାସ। ପାଶ୍ଚାତ୍ୟ ଜଗତରେ ଏମିତି ଏକ ସମୟ ଆସିଲା ଯୋଉ ସମୟରେ କି ମାନେ ଜନସଂଖ୍ୟାର ବହୁତ ହ୍ରାସ ପାଇଥିଲା, ଯାହାଫଳରେ କି ସେଠି ଆଉ ସାମନ୍ତବାଦ ଦୀର୍ଘସ୍ଥାୟୀ ହେଇକି ରହିପାରିନଥିଲା। ଏବଂ ସାମନ୍ତବାଦ ପତନ ପଛରେ ଆଉ ଗୋଟିଏ କାରଣ ଥିଲା, ମୁଖ୍ୟ କାରଣ ଯୋଉ କାରଣ ହେଲା ଯେ ନଗର ଏବଂ ସହରର ଉତ୍ଥାନ। ଯେତେବେଳେ ନଗର ଓ ସହରର ଉତ୍ଥାନ ହେଲା, ଅର୍ଥାତ ପୁଞ୍ଜିବାଦର ଉତ୍ଥାନ ହେଲା, ତେଣୁ ସାମନ୍ତବାଦର ଯୋଉ ପୁଞ୍ଜିବାଦ କଥା ଆମର ରହିଛି, ଆମେ ଆଗାମୀ କ୍ଲାସ ମାନଙ୍କରେ ଆମେ ପଢିବା। ତେଣୁ ଯେତେବେଳେ ନଗରର ଉତ୍ଥାନ ହେଲା, ଯେତେବେଳେ ସହରର ଉତ୍ଥାନ ହେଲା, ନଗରର ଉତ୍ପତ୍ତି ହେଲା, ସହରର ଉତ୍ପତ୍ତି ହେଲା, କଳକାରଖାନା ବୃଦ୍ଧି ପାଇଲା, ଶ୍ରମିକମାନଙ୍କର ଆବଶ୍ୟକତା ପଡିଲା ଏବଂ ପୁଞ୍ଜିପତିମାନେ ପୁଞ୍ଜି ଖଟେଇବା ପାଇଁ ଆଗଭର ହେଲେ, ସେତେବେଳେ ସାମନ୍ତ ପ୍ରଥା କ୍ରମଶଃ ବିଲୋପ ଘଟିଲା। ଅର୍ଥାତ ଯୋଉମାନେ କୃଷକ ଭାବରେ ସାମନ୍ତମାନଙ୍କ ଅଧୀନରେ ରହି ଦୀର୍ଘ ଦିନ କାର୍ଯ୍ୟରତ ଥିଲେ ସେମାନେ ସମସ୍ତେ ସହରକୁ ପଳାଇ ଆସିଲେ ଶ୍ରମିକ ଭାବରେ ଯୋଗ ଦେବା ପାଇଁ।
কোউঠি যোগ দেবে না কলকারখানার যোগ দেবে, আসিলা কোউঠু কলকারখানা, সেই চতুর্দশ পঞ্চদশ শতাব্দীরে পাশ্চাত্য জগতরে শিল্প বিপ্লব হয়েছিল। শিল্প বিপ্লবর অর্থ হল শিল্পানুষ্ঠানের প্রগতি, শিল্পানুষ্ঠানের প্রসারণ, সেই পাশ্চাত্য জগতর হি আরম্ভ হয়েছিল। তেমন প্রথমে ইংল্যান্ড হি শিল্প বিপ্লব আরম্ভ হল। যেতবে শিল্প বিপ্লব আরম্ভ হল পছরে আউটিয়ে মধ্যে কারণ ছিল, সে কারণ হল কোন না, বৈজ্ঞানিক মানে শিল্পানুষ্ঠানের প্রগতি পাই সেমানকর জ্ঞানকু নিবেশ কলে। সেতবে বৈজ্ঞানিক মানে সেমানকর জ্ঞানকু কেবল শিল্পানুষ্ঠানের প্রগতি পাই নিবেশ করিবার অর্থ হল দ্রুত জনসংখ্যা বৃদ্ধি। যেতবে পরবর্তী পর্যায় মানকরে পাশ্চাত্য জগতরে জনসংখ্যা বৃদ্ধি পাইলা এবং সেই বৃদ্ধি জনসংখ্যাকু দেখিবা পাই, বৃদ্ধি জনসংখ্যাকু লক্ষ্য করিবা পাই সেমানে বিভিন্ন প্রকারর কলকারখানার অত্যাধুনিক প্রণালীর যন্ত্রপাতির আবশ্যকতা মনে করলে। নচেত এই দ্রুত জনসংখ্যাকু সেমানে সহ্য করি পারিবে নাহি। তেড় বৈজ্ঞানিক মানে প্রাথমিক স্তরে সেমানকর জ্ঞানকু নিবেশ করলে কেমিতি অত্যাধুনিক প্রণালীরে এসব কলকারখানা গুড়িক শিল্পানুষ্ঠান গুড়িক বৃদ্ধি পাইব। তেমন প্রাথমিক পর্যায়ে যে বাষ্পীয় কল বাহারা, প্রাথমিক পর্যায়ে যে টর্বাইন কল বাহারা, তেমন বিভিন্ন প্রকার যে যন্ত্রপাতি বাহারা, এসব যন্ত্রপাতি মাধ্যমে কেমিতি পাশ্চাত্য জগতরে বা প্রাথমিক স্তরের সে ইংল্যান্ডে কেমিতি আরম্ভ হব অত্যাধুনিক প্রণালীরে কলকারখানা বা শিল্পানুষ্ঠান, এবং প্রকৃতরে সেই বৈজ্ঞানিক মানকর জ্ঞান নিবেশ দ্বারা ইংল্যান্ডে অনেক শিল্পানুষ্ঠান গুড়িক প্রতিষ্ঠা হল, অনেক কলকারখানা গুড়িক প্রতিষ্ঠা হল, যেউথির দৈনিক মুহূর্তে প্রত্যেক সময়ে অনেক অনেক উৎপাদন হল, যে উৎপাদন গুড়িক নিজ দেশর চাহিদা ঠারু আহুরি মধ্যে বড়ি পড়িলা। তেমন ইংল্যান্ডে এই শিল্প বিপ্লবকে দেখি বা শিল্পর প্রসারণকে দেখি পাশ্চাত্য জগতর বা সেই ইউরোপ মহাদেশর অন্যান্য বৃহৎ রাষ্ট্র মানে, সে জর্মানি হো, ফ্রান্স হো, রুশিয়া হো, ইটালি হো, এসব দেশগুলিক মধ্য লাগি পড়িলে সেমানক দেশরে শিল্পর প্রসার পাই। তেণু যেতবে ইউরোপ মহাদেশরে এ কথা দেখা দেলা, শিল্প বিপ্লব দেখা দেলা, সেই মহাদেশরু অন্য মহাদেশকু মধ্য এই শিল্প বিপ্লবর ধ্বনি বাজিলা এবং প্রত্যেক দেশের শিল্পানুষ্ঠান আধুনিক প্রণালীরে প্রতিষ্ঠিত হেলা এবং প্রত্যেক শিল্পানুষ্ঠানরু আবশ্যকতা আহুরি অধিক উৎপাদন আরম্ভ হেলা এবং বাজার সৃষ্টি হেলা, ব্যবসায় সংঘ তৈরি হেলা, ব্যবসায় বৃদ্ধি করিবা পাই, ব্যবসায়িক সুবিধা পাই, কলকারখানার সুবিধা পাই, বাণিজ্যিক সুবিধা পাই, পরিবহন পাই, রাস্তাঘাট, কেনাল, ব্রিজ ইত্যাদি মধ্যে সব তৈরি চলিলা, যা ফলরে কি যে অন্ধকার ভিতরে রহিতিলা পাশ্চাত্য জগত আউ অন্ধকারে ন রহি আলোকিত হেলা, আলোক উদ্ভাসিত হেলা, দিনকু দিন গোটিয়ে গোটিয়ে কথা মাধ্যমে, গোটিয়ে গোটিয়ে পর্যায় মাধ্যমে আউ অন্ধারে ন রহি আলোকিতরে রহিবা পাই সে পাশ্চাত্য জগতবাসী আগভর হেলে। তবে শিল্প বিপ্লবকু ভিত্তি করে ব্যবসায় মধ্যে বড়িলা, ব্যবসায়কু ভিত্তি করে বাজার তৈরি হেলা, বাজারকু ভিত্তি করে ব্যবসায় সংঘ তৈরি হেলা, ব্যবসায় সংঘকু দেখি লোকমানকর সমাগম হেলা, লোকমানকর অধিক সমাগমকু দেখি বাজার তৈরি হেলা, নগর তৈরি হেলা, শহর তৈরি হেলা, এবং কৃষক মানে সেই শহরাভিমুখী হেলে, সেই নগরাভিমুখী হেলে, আসি এঠারে শ্রমিক ভাবে যোগ দেলে এবং শহরের তলিয়া অঞ্চলের সেমানে বাস কলে, দৈনিক আসি শ্রমদান করিবা এবং নিজ দেশকু ফেরিবা, এহা যদিবা তাঙ্ক পাই দৈনিক সম্ভব হেউ নথিলা, সেথিপাই শ্রমিক ভাবে যোগ দেবা পাই যে শহর মানকু সব আসিথিলে সেই শহরের উপকণ্ঠরে সেমানে বাস করুথিলে, সেমানে জীবিকা নির্বাহ করুথিলে এবং তাঙ্কু
এবং সহরবাসীঙ্কু নেই এক সমগ্র পশ্চাৎ জগতরে বিরাট বিরাট সহর বিরাট বিরাট নগর সব মুন্ড টেকিলা যাহাফলরে আউ সামন্তবাদ রহিলানি। সামন্তবাদরু পুঞ্জিবাদ প্রতিষ্ঠিত হেলা, লোকমানে পুঞ্জি নিবেশ করিবাকু চাহিলে অর্থ নিজর টঙ্কা নিজর অর্থকু সেমানে নিবেশ করিবাকু চাহিলে, যাহাফলরে কি অনেক অনুষ্ঠান বা শিল্পানুষ্ঠান বা কলকারখানা স্থান পাইলা। লুহা কারখানাঠু আরম্ভ করি কাচ কারখানাঠু আরম্ভ করি অনেক প্রকারের কারখানা সমগ্র পাশ্চাত্য জগতের প্রতিষ্ঠিত হেলা এবং পাশ্চাত্য জগত আলোকরে উদ্ভাসিত হেলা এবং অন্য মহাদেশকু মধ্যে আলোকরে আলোকরে সজেই দেলা। এই পাশ্চাত্য জগত সমগ্র বিশ্বকু এক নূতন উন্মাদনা প্রদান করেছিলা, যাহাফলরে কি পাশ্চাত্য জগতর উত্থান বলে কুহযায়। তা সহিত সমাজের মধ্যে পরিবর্তন হইতিলা, কেবল যে কলকারখানার পরিবর্তন হেলা, কেবল যে বিজ্ঞানের পরিবর্তন হেলা তা নুহে। যেতবেলে লোকমানঙ্কর হাতরে বা লোকমানঙ্ক পাখরে পুঞ্জি বৃদ্ধি পাইলা, শ্রমিক মানে যেতবেলে নিজে নিজকু গোটে কর্মময় জীবনরে পরিণত কলে, সেমানঙ্কর জীবিকা মধ্যে সুচল হেলা, যাহাফলরে কি সমাজরে মধ্যে পরিবর্তন দেখা দেইতিলা। যে প্রাথমিক স্তরে ইউরোপ মহাদেশরে হোক কিংবা পাশ্চাত্য জগতরে যে তিনোটি শ্রেণী থিলা, ধর্মযাজক শ্রেণী এবং সম্ভ্রান্ত শ্রেণী এবং সাধারণ শ্রেণী, সেটি মধ্যে আউ গোটিয়ে নূতন শ্রেণীর উন্মেষ হেলা, যাহাকে কুহাগলা বুর্জুয়া শ্রেণী। তেণু এই পাশ্চাত্য জগতরে ধর্মযাজক গোষ্ঠী এবং সম্ভ্রান্ত গোষ্ঠী বা ধর্মযাজক শ্রেণী বা সম্ভ্রান্ত শ্রেণী এই সাধারণ বর্গকু যে নিষ্পেষিত করে আসুলে, শোষণ করে আসুলে, সাধারণ বর্গ মানে এই সমাজের যে নিষ্পেষিত হয়ে রইলে, তাহা আউ দীর্ঘদিন স্থায়ী হয়ে রইপারা না। সম্ভ্রান্ত মানক দ্বারা শোষণ হয়ে পারে নি, কি ধর্মযাজক দ্বারা সে শোষিত হলে নি, সে এক নূতন শ্রেণী সেমানক মধ্যরু উন্মেষ হেলা। যে নূতন শ্রেণী থিলা এক বুদ্ধিজীবী শ্রেণী, এক জ্ঞানী শ্রেণী, যেমানক ভিতরে থিলে সাহিত্যিক দার্শনিক ভৌগোলিক বৈজ্ঞানিক ইঞ্জিনিয়র ডাক্তার এই মানে সমস্তে রইতিলে, যেমানে কি সো সো কলম চালনা করি সেই মানক সমাজরে বা দলিত নিষ্পেষিত সাধারণ বর্গর লোকমানঙ্কু উৎসাহিত করিতিলে, শিক্ষা প্রদান করিতিলে, যাহাফলরে কি সে সমাজরে মধ্যে গোটে বিরাট সামাজিক পরিবর্তন মধ্যে ঘটিতিলা। তেণু যে পাশ্চাত্য জগত পতন হয়েছিলা এবং পাশ্চাত্য জগত পতন হয়েছিলা বেড়ে যে তার উত্থান হেলা বলে আমি চিন্তা করুছে, কাহিকি আজি আজি কুছে পাশ্চাত্য জগতর উত্থান বলে, এইথিপাই উত্থান হয়েছিলা যে বিভিন্ন দৃষ্টিরু দেখিলে, যেতবে বিভিন্ন দৃষ্টিকোণরু আমি দেখিলে যে সমাজর উন্নতি হেলা, জ্ঞানর বিকাশ হেলা, পুঞ্জিবাদর উৎপত্তি হেলা, আউ সামন্তবাদর লোকমানে রহিলে নাহিঁ। এবং পোপঙ্কর যে অন্ধবিশ্বাস কথা, পোপঙ্কর যে সব অন্ধবিশ্বাস উপরে প্রচারিত যে বাণী, তাহা আউ প্রতিষ্ঠিত হয়ে পারিলা না। সেতবে যাই এই আধুনিক আধুনিক জগতর উৎপত্তি হেলা। এই যে আধুনিক জগতর উৎপত্তি পছরে আপনার আউ গোটিয়ে মধ্য গোটে মুখ্য কারণ রয়েছে, যাহা হচ্ছে সামুদ্রিক পথ নির্ণয়। যদি সামুদ্রিক পথ নির্ণয় হয়ে নথান্তা, তাহলে এ পাশ্চাত্য জগতর বি পরিবর্তন হয়ে নথান্তা। আজি পাশ্চাত্য জগতরে কলকারখানা বৃদ্ধি পাইছে সত, পাশ্চাত্য জগতরে পঞ্চদশ শতাব্দীরে শিল্পানুষ্ঠানের প্রগতি হয়েছি, জ্ঞানগুণী মানে বৈজ্ঞানিক মানে শিল্পানুষ্ঠানের প্রগতিরে সেমানকু মনোনিবেশ করেছেন সত, কিন্তু পাশ্চাত্য জগতরে সে কলকারখানার আবশ্যকতা ঠারু যে অধিক দ্রব্য বা অধিক সামগ্রী যে উৎপাদন হেলা ও বৃদ্ধি পাইলা, তাকে কোউঠি বিক্রয় হব? সেই পাশ্চাত্য জগতর দেশ সমূহ রাষ্ট্র সমূহ অন্য মহাদেশে যাই সেমানে বিক্রয় করেছিলে, আসলে কেমিতি? তেণু এই পরিপ্রেক্ষীরে এই পাশ্চাত্য জগতর নাবিক মানে প্রথমে সমুদ্র পথ বা জলপথ নির্ণয় করেছিলে। সেমানক ভিতরে থিলে কলম্বস, ভাস্কোডাগামা, ম্যাগলেন, হেনরিঙ্ক ভি অনেক নাবিক, যে মানে কি
দুঃসাহসিক পদক্ষেপ নেই সমুদ্র ভিতরে প্রবেশ করি সমুদ্র গর্ভ মধ্যকু যাই সমুদ্র পথ নির্ণয় করিতিলে অর্থ বিভিন্ন দেশ বিভিন্ন মহাদেশ সেমানে আবিষ্কার করিতিলে। এহা পূর্বরু ভৌগোলিক আবিষ্কার যাহাকু কুহাযায় ভৌগোলিক আবিষ্কার, সে ভৌগোলিক আবিষ্কার পূর্বরু দেশরে মহাদেশরে কোনসি কার্য সম্প্রসারিত হয়ে পারি নথিলা, বুদ্ধি গোটিয়ে সীমিত অবস্থায় রহিতিলা, এ জ্ঞানর প্রসার হয়ে নথিলা, দেশ বিদেশ কথা জানি পারু নথিলে। কিন্তু যেতেবেলে সামুদ্রিক পথ নির্ণয় হেলা, দেশ দেশ ভিতরে আদান প্রদান চালিলা, সেতেবেলে যাই জ্ঞানর বিকাশ হয়েছিলা। তবে যে দুঃসাহসিক পদক্ষেপ নেই কলম্বাস ম্যাগেলান ভাস্কোডাগামা ভলি নাবিক মানে সমুদ্র পথ নির্ণয় করেছিলে, তা পূর্বরু ধর্ম বিশ্বাস ছিলা যে সমুদ্র গর্ভকু যাব, যে সমুদ্র বক্ষকু যাব, যেপরি জলরাক্ষস অছি তাকু সে গ্রাস করিব, যে সমুদ্র ভিতরকু যাব তার ধর্ম ক্ষুণ্ণ হব। এই যে অন্ধবিশ্বাস ছিলা, এ অন্ধবিশ্বাস দীর্ঘ দিন ধরি পরিচালিত হয়েছিলা, যা ফলরে কি সামুদ্রিক পথ নির্ণয় হয়ে পারি নথিলা। যে সব নাবিক মানে সামুদ্রিক পথ নির্ণয় করিবা পাই সমুদ্র ভিতরে প্রবেশ করিছিলে, বা জলপথ নির্ণয় করিবা পাই আবিষ্কার করিবা পাই সমুদ্র মধ্যে প্রবেশ করিছিলে, অহরহ সে ভিতরে বুলিছিলে, দুঃসাহসিক পদক্ষেপ নেইছিলে, অনেক বিপদের সম্মুখীন হয়েছিলে, সে সব কার্য করিছিলে বলি আজি দেশ দেশ ভিতরে আদান প্রদান হয়েপারিছি বা সে সব সম্ভব হয়েছে। তেণু এপটে শিল্প বিপ্লব সাঙ্গকু এপটে ভৌগোলিক আবিষ্কার বা জলপথ নির্ণয় হয়েথিবার দেশ দেশ ভিতরে আদান প্রদান হয়ে পারিলা, দেশ দেশ ভিতরে যাতায়াত হয়ে পারিলা, দেশ দেশ ভিতরে সম্পর্ক বৃদ্ধি পাইলা, খালি দেশ দেশ বি নুহ মহাদেশ মহাদেশ মধ্যে মধ্যে সম্পর্ক বৃদ্ধি পাইলা। যেতবে শিল্প বিপ্লব হেলা সে সব শিল্পজাত সামগ্রীকু সে পাশ্চাত্য জগতর বণিক মানে বা ব্যবসায়ী মানে সেমানে অন্য মহাদেশ অন্য দেশরে জলপথ মধ্য দিয়ে আসি সেমানকর বাণিজ্যিক কেন্দ্র তৈরি কলে, বাণিজ্য সম্পর্ক সৃষ্টি কলে, বজার গঠন কলে, বাণিজ্যিক সংঘ প্রতিষ্ঠা কলে, যা ফলরে কি বিভিন্ন দেশরে এই সামুদ্রিক পথ যোগু জলপথ যোগু দেশ দেশ ভিতরে গোটিয়ে সম্পর্কর সেতু প্রতিষ্ঠিত হয়ে পারিলা। তবে এই যে হয়েছিলা জলপথ নির্ণয় এহা কোনসি এক সূক্ষ্ম বিষয় নুহ, এহা এক বিস্তৃত আলোচনা কেমিতি করা যাইতিলা, কাহা সাহায্যরে হয়েছিলা, সেতবেলে কোন বিজ্ঞানর প্রগতি থিলা কি, কাহার মাধ্যমরে সেমানে সমুদ্র গর্ভরে প্রবেশ করিতিলে, সেতবেলে তো মেরাইন কম্পাসর উদ্ভাবন হয়ে নথিলা বা দিগবাণী যন্ত্রর তো উদ্ভাবন হয়ে নথিলা, কেমিতি সেমানে দুঃসাহসিক পদক্ষেপ নেই সমুদ্র গর্ভরে প্রবেশ করিতিলে, আমার আগামী অধ্যায় মানঙ্করে আমি সেসব আলোচনা করিবা, সেসব বিষয়ে আমি পুঙ্খানুপুঙ্খ ভাবে পড়িবা। ইয়ে হচ্ছে গোটিয়ে গোটিয়ে ফিচর বা গোটিয়ে গোটিয়ে ইয়ে হচ্ছে বৈশিষ্ট্য, কাহার না আধুনিক পাশ্চাত্য জগতর অভ্যুদয়ের ইয়ে হচ্ছে গোটিয়ে গোটিয়ে বৈশিষ্ট্য। তবে যেতবে বিভিন্ন দেশে এই জলপথ আবিষ্কার যোগ দেশ বিদেশের ব্যবসায় বড়া এবং দেশ বিদেশের মধ্য এখানে সেমানকর অবস্থান হল, অর্থাৎ বিদেশ বিদেশি লোক মানে অন্য দেশে যাই সেমানকর উপনিবেশ প্রতিষ্ঠা কলে। কোন পাই উপনিবেশ প্রতিষ্ঠা কলে? উপনিবেশ প্রতিষ্ঠা করিবার কারণ হল মুখ্য আভিমুখ্য হল যে সেমানে ব্যবসায় করিবে। কাহিঁকি ব্যবসায় করিবে? না তাঙ্ক দেশে যে শিল্পানুষ্ঠানর প্রগতি হয়েছিলা, যে শিল্পানুষ্ঠানর বৃদ্ধি হয়েছিলা, শিল্পানুষ্ঠানর যে অত্যধিক মাত্রারে যে শিল্পজাত সামগ্রী গুড়িক উৎপাদিত হয়েছিলা তাকু বিক্রয় করিবা পাই সেমানে অন্য মহাদেশ বা অন্য দেশকু যাইতিলে, এবং সেঠারে সেমানে রহিবা পাই সেমানকর ব্যবসায়িক উপনিবেশ প্রতিষ্ঠা করিতিলে। তেণু দীর্ঘদিন ধরি রহি সেঠারে ব্যবসায় আরম্ভ কলে বা বাণিজ্য আরম্ভ কলে, বাণিজ্যিক
প্রতিষ্ঠান মধ্যে সেখানে তিয়ারিলে এবং বাণিজ্যিক শ্রেণী মধ্যে সেটি তিয়ারি করা হল। এইপরি ভাবে আস্তে আস্তে শিল্পানুষ্ঠানের প্রগতি সাঙ্গকু বাণিজ্যের মধ্যে প্রগতি হল, লোকমানকর আদান প্রদান মধ্যে বৃদ্ধি পাইলা। কিন্তু আউ গোটিয়ে এক কুপ্রথা এ সময়ের সৃষ্টি হেলা এবং সৃষ্টি পাই সেতবেলার পরিস্থিতি বাধ্য করেছিল, সেটা হল দাস প্রথা বা কৃতদাস প্রথা। কাহিকি না যেসব শিল্পানুষ্ঠান গুড়িক সেতবেলে মুন্ড টেকি সে শিল্পানুষ্ঠানের পাশ্চাত্য জগতরে কার্য করিবা পাই শ্রমিক ভাবে যোগ দেবা পাই শ্রমিক মানকর অভাব দেখা দেল। তেমন এক প্রাকৃতিক বিপর্যয় সেতবেলে আসিলা, যা ফলরে কি শ্রমিক মানে সেথিরে যোগ দেই পারিলে নাহি এবং সে কৃষি কার্যরে যোগ দেবা পাই হেউ কিংবা শিল্পানুষ্ঠানের যোগ দেবা পাই হেউ এথিপাই কিছু লোকমানকর আবশ্যকতা পড়িলা, যা ফলরে কি আমেরিকা ইউরোপ মহাদেশকু বাহার মহাদেশরু বা আফ্রিকা মহাদেশরু কেতেক ব্যক্তি মানকু অনা যাইতিলা, যো মানকু কি কৃতদাস বলি কহাগলা। তেণু এই কৃতদাস মানে প্রথমে 1518 মসিহারে প্রথমে আসি এই কার্যরে যোগ দিয়েছিলে, যো মানে থিলে প্রথম কৃতদাস। কেতেবেলে হেলা না যেতেবেলে 1490 খ্রিস্টাব্দরে কলম্বস আমেরিকা আবিষ্কার কলে, তার পরে পরে আমেরিকারে কৃষিজাত সামগ্রী বৃদ্ধি পাইলা, কৃষি কার্য বৃদ্ধি পাইলা এবং কৃষি কার্যরে নিযুক্তি হওয়া পাই অনেক কৃষক মানকর আবশ্যক পড়িলা, কৃষিজাত সামগ্রী কু পরিচালনা করিবা পাই অনেক শিল্পানুষ্ঠানের আবশ্যক পড়িলা, শিল্পানুষ্ঠানরে অনেক শ্রমিক মানকর আবশ্যকতা পড়িলা, সেথিপাই এই কৃতদাস মানকর আবশ্যকতা পড়িলা। সেমানে আফ্রিকা মহাদেশরু কৃতদাস মানকু নেই সেমানকর কার্যরে নিয়োজিত কলে, যৌঠু আরম্ভ হলা গোটিয়ে কৃতদাস প্রথা। যদিব প্রাথমিক পর্যায়রে এই দাস প্রথা বা কৃতদাস প্রথা সে পাশ্চাত্য জগতরে আরম্ভ করা যাইতিলা, তা এক মহত্ত্ব উদ্দেশ্য নিয়ে করা যাইতিলা, তাকে গোটে শ্রমিক ভাবে নিযুক্তি দিয়া যাইতিলা। কিন্তু সে প্রথা পরবর্তী পর্যায়রে এক কলঙ্কিত প্রথা ভাবে পরিচালিত হেলা বা কুপ্রথা ভাবে পরিচালিত হেলা, যাহাকু কি তৎকালীন সমাজ তাকে গ্রহণ করুথিলে মধ্যে পরবর্তী পর্যায়রে তাহা এক কলঙ্কিত প্রথা বলি ধরি নিয়া যাইতিলা। এবং সে সময়রে দেখা যাইতিলা, অর্থাৎ 1600 খ্রিস্টাব্দ বেলকু 275,000 আফ্রিকীয় কীর্তদাস মানে পাশ্চাত্য জগতরে কার্যরত থিলে। ইতে সংখ্যক অত্যাধুনিক প্রণালীরে বিভিন্ন চাষ কার্য করা যাচ্ছিল মধ্য, আধুনিক পাশ্চাত্য জগত সেতবে পরিচালিত হচ্ছিল মধ্য, 275,000 কৃতদাস মানে যে এটি কাম করুলে কার্যরত থিলে, এহা চিন্তা কলে এক কুপ্রথাকু নিশ্চিত ভাবে আবরিব যে এতে মাত্রার কৃতদাস সেমানকর সামাজিক ব্যবস্থা কোন থিলা, সামাজিক সেমানকর আর্থিক ব্যবস্থা কোন থিলা, সেমানকর ধার্মিক ব্যবস্থা কোন থিলা, এসব মধ্যে বিচারকু আনিবাকু পড়িব। তবে এই পাশ্চাত্য জগতর যে অভ্যুদয়, পাশ্চাত্য জগতর যে উত্থান, পাশ্চাত্য জগতর যে প্রতিষ্ঠা হেলা, এইভাবে অনেক কারণকু নেই অনেক বৈশিষ্ট্যকু নেই এহাকু আরম্ভ করা যাইতিলা। তেণু এহার প্রাথমিক পর্যায়রে থিলা নবজাগরণ এবং দ্বিতীয় পর্যায়রে থিলা ভৌগোলিক আবিষ্কার, তৃতীয় পর্যায়রে থিলা শিল্পানুষ্ঠানর প্রতিষ্ঠা বা শিল্পানুষ্ঠানর প্রগতি, যাহাকু শিল্প বিপ্লব বলে কুহযাউথিলা। তবে অনেক কুকথাকু নেই অনেক কুকথাকু নেই যদি বা এ পাশ্চাত্য জগতর সৃষ্টি হেইথিলা, তথাপি মধ্যে সেথিরে পরিবর্তন আনিবা পাই তৎকালীন সমাজ অনেক চেষ্টা করিথিলা, যাহা ফলরে কি পাশ্চাত্য জগতর উন্মেষ ঘটিথিলা বা পাশ্চাত্য জগতর উৎপত্তি হেইথিলা বা অভিজ্ঞ হেইথিলা।
ତେଣୁ ଏସବୁ ବିଷୟରେ ଆଲୋଚନା କରିବା ପାଇଁ ଆମ ପାଖରେ ଆହୁରି ଅନେକ ବିଷୟବସ୍ତୁ ରହିଛି। ଆଜି ଆମେ କେବଳ ଏହି ଉପକ୍ରମ ବିଷୟରେ ବା ଇଣ୍ଟ୍ରୋଡକ୍ସନ ବିଷୟରେ ଆମେ ଆଲୋଚନା କଲେ, ଆଗାମୀ ଦିନମାନଙ୍କରେ ଏ ବିଷୟରେ ଆମେ ପୁଙ୍ଖାନୁପୁଙ୍ଖ ଭାବରେ ଆଲୋଚନା କରିବା। ଆଲୋଚନାର ପ୍ରଥମ ପର୍ଯ୍ୟାୟରେ ଆମର ରହିବ ସାମନ୍ତବାଦରୁ ପୁଞ୍ଜିବାଦ। ଆଜି ଏ ବିଷୟରେ ଯାହା ଆମର ପାଠ୍ୟକ୍ରମ କରାଗଲା, ପରବର୍ତ୍ତୀ ପର୍ଯ୍ୟାୟରେ ପୁଙ୍ଖାନୁପୁଙ୍ଖ ଭାବରେ ଆମେ ଆଲୋଚନା କରିବା।